আচ্ছা হ্যাঁ, তো দেওয়া কবে বলবি? হোয়াটসঅ্যাপে পাঠাবো। Some stories is a different thing, but I always prefer to read or to main thing I think on these duties is at the present context the students the karma decide what duties in his in it well, yeah, and I think it's and the IQAC coordinator, he is not with us because of some other reasons, but now I would like to invite Dr. Bhumika Kanjilal, HOD, to just reveal the introductory note to the students regarding the topic of this seminar, where it has been said duties as moral obligations and ethical discourse. How does she look at it to organize such a seminar? I would like her to express her thoughts here, and then we will move on to the plenary session where we will have our speaker delivering her lecture. Thank you, Professor Pali. And yes, it's my time. And to the students, especially of Durgapur Government College, and there are other institutions also, students coming and participating in webinars organized by Department of Philosophy, Durgapur Government College. Now, it has been a practice of the department that we organize special lectures, webinars, and even parent-teachers meetings are very important in as a part of the academic calendar of this department. So it's a common practice of the department. And yes, this for this time, we have chosen a very pertinent issue on duties as moral obligation. And yes, it's true that it's an ethical discourse that we will be getting into. We would just like our students and all participants like to inculcate a mind of a philosopher, the thinking pattern of a philosopher, so that we can have a good orientation on the part of the students and participants. Also, yes, we faculty members, we would be enriched by such discussions. So the main theme which centers around this, the whole topic, as I thought and had meetings with my colleagues also, which they agreed with, was like that fine distinction between a right action
which is a moral and ethical act to be performed. And yes, when the doer is like, he can consciously educate himself in doing, in enacting such an act. So if it is a part of his intuition, if it is an intuitive act at all, then obviously the question of choice and the question of right occurs, because as we all know that a right action and a justified one is a morally justified one is of course is for the well-being of the whole society. It is not for the individual gain only. So we do have things in mind, like if it is a gain for the whole society, then perhaps is it the case that my right to choose an alternative, maybe in a, on a basis of priorities, is that being hampered in any way, or is that being curtailed by any laws, any rules which are like which are imposed on us? Maybe the case. So these are indecision. There are instances of indecisions in our life at times. On we are at crossroads at times. So these are things which puzzles us in our life. But yes, as faculty members, as mentors of students, all teachers perhaps would like to have them a good orientation prior to their higher studies, or say prior to they meet this entire world as such. So we would also like our students to hear from someone very scholarly and eminent and proficient speaker. She would be explaining the whole chronology of the origination and the whole explanation from where this the question of choice and right and say of moral obligations at all arose. So she is none other than Dr. Aparijita Mukhopadhyay, and she is our own very well known and very close to us, to myself, to Professor Palit. We have been knowing her for days in our previous things, experiences and everything at Jadavpur University. And yes, Didi is with us. So she is the HOD of Department of Philosophy, Jadavpur University. Welcome, Didi. Welcome, Aparijita Madam. And she has the PhD, the issue on which she did was, the topic was moral dilemma. And she has numerous publications to her credit. But if we can name a few, like her publications are like Bekti Choritro Ebong Noitikota. And yes, her edited books are Essays on Sri Aurobindo, a collection of essays on applied ethics is the other edited book. And there are papers also, I mean, they are innumerable, but still we have just picked and chosen for keeping in mind the time constraint and everything. So the papers go like this: Emotion in Moral Decision Making, Explaining the Notion of Inconsistency in Moral Context. These are all in international journals. Papers like Freedom, A Humanistic Approach of M.N. Roy, Debate Between Internal and External Reason, etc., etc. There are endless, the list is endless. And yes, her areas of interest is existentialism, Western ethics, social political philosophy, and modern Indian thought. So there are so many feathers to her cap. And yes, she is the coordinator of Sri Aurobindo Studies, Department of Philosophy, Jadavpur University. So our students are joining still, but it's time already. So the floor is yours, ma'am. If you can please continue with your talk. আমি একটাই শুধু অনুরোধ করব দিদিকে যে আমাদের ছেলেমেয়েরা এখানে মূলত বাংলায় পড়ে,
তারা মানে বাংলাতেই বেশি সচ্ছল, ফলত যদি বক্তৃতাটা প্লিজ আপনি যদি বাংলাতে ওদের মতন করে একটু দিতেন তাহলে ওদের খুব সুবিধা হতো। থ্যাংক ইউ ভূমিকা। ফার্স্ট অফ অল আই এক্সপ্রেস মাই থ্যাংকস টু দ্য দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ অথরিটি, টু দ্য ডিপার্টমেন্ট অফ ফিলোসফি, এসপেশালি টু ডক্টর Bhumika Kanjilal for inviting me here today. And this is my favorite topic, as I love to read and talk about Western ethics. And I have prepared my writing on the basis of your concept note. It was very nice. And obviously, you requested me to just deliver lecture in Bengali also. So I have prepared it in Bengali and I have designed some slides also. It will be better if I can show it, all those slides. So ami tahole ebari shuru kori khub sadharon goto gulo kotha jehetu tumi bolechile students ra shunbe chutrang jodio ami dekhchi amader যাদবপুরেরও অনেক স্টুডেন্টস এখানে নামগুলো দেখতে পাচ্ছি। তো যাই হোক, তো একদমই নৈতিক দায়িত্ব এবং আমাদের বাধ্যতাবোধ এই বিষয়গুলোর উপর নিয়েই আমি খুব সাধারণ কতগুলো কথাই বলবো। তবে ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য, আর সকলকে তাহলে থ্যাংকস জানিয়ে আমি তাহলে শুরু করতে পারি। তার আগে আমি একটুখানি স্লাইড গুলো দেখানো যায় কিনা এটা চেষ্টা করি। আসছে কি? হ্যাঁ দেখা যাচ্ছে দিদি। ওকে, থ্যাংক ইউ। এখানে রাইস আরি লুক বাংলাতে আমি ভেবেছি এভাবেই সঠিক নির্বাচন, ফিরে দেখা। আমরা আমাদের রোজকার জীবনে যখনই কোনো নির্বাচন বা পছন্দের মুখোমুখি হই, যখনই নির্বাচন বা পছন্দের প্রশ্ন আসে, তখনই সেখানে বিচার করা, মূল্যায়ন করার প্রয়োজন আছে বলে মনে করি। কারণ বিষয়টিকে না জেনে না বুঝে যদি আমরা কোনো সিদ্ধান্ত নিই, তাহলে সেটা হঠকারী সিদ্ধান্ত বলেই বিবেচিত হয়। এখন সেটা ভ্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকলেও যদি কখনো সেটা আমাদের কোনো ভালো ফল দেয়, যদি সিদ্ধান্তটা একটা সফল সিদ্ধান্ত হয়ও, তবুও তার জন্য কিন্তু আমরা ব্যক্তিকে কোনোভাবেই ভালো বা ভালো বলি না বা প্রশংসা করি না। কারণ আমরা মনে করি সিদ্ধান্তটি আকস্মিকভাবে সঠিক হয়েছে, এখানে ব্যক্তির বিচক্ষণতার কোনো চিহ্ন নেই। সে কারণেই জীবনের সব সিদ্ধান্তই চিন্তা প্রসূত হওয়াটা প্রয়োজন বলে মনে হয়। কারণ আমাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সঙ্গে ন্যায় অন্যায়, ভালো মন্দ, উচিত অনুচিত ইত্যাদি বিষয়গুলো জড়িয়ে থাকে। কারণ যখনই কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়, তখন সেই সিদ্ধান্তের দ্বারা যে কর্মগুলো আমরা পালন করি, সেই কর্ম কোনো একটা ভালো বা শুভ ফল এনে দেবে এই কারণেই যেন সেটাকে গ্রহণ করা হয়, সেই সিদ্ধান্তটাকে গ্রহণ করা হয়। এখন আমাদের
জীবনে নিশ্চয়ই বহু ক্ষেত্রেই আমরা এরকম অত কতগুলো বিকল্পের মধ্যে থেকে একটা সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন আসে, কিন্তু আমি আজকের আমাদের এই আলোচনায় এই নৈতিক সিদ্ধান্ত বা নৈতিক নির্বাচনের উপরেই, অর্থাৎ রাইট চয়েস বলতে আমি এখন এখানে মরাল চয়েসের উপরেই গুরুত্ব আরোপ করতে চাইছি। কারণ আমার ভীষণভাবেই মনে হয় যে অন্তত বেশিরভাগ ক্ষেত্রেই যখন আমরা কোনো কিছু নির্বাচন করি, তখন আসলে নৈতিক মঙ্গলের বিষয়টিকে আমাদের স্মরণে রাখাটা খুব জরুরি হয়ে পড়ে। কারণ যখনই আমরা কোনো সিদ্ধান্তকে কর্মে প্রকাশ করি, কর্মে রূপান্তরিত করি, তখনই সেখানে অন্য কোনো ব্যক্তি কিন্তু তার দ্বারা প্রভাবিত হয়। ফলে যেহেতু অন্য ব্যক্তি প্রভাবিত হচ্ছে, সেই কারণেই নৈতিকতার প্রসঙ্গটা কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে ওঠে। এখন কোন সিদ্ধান্ত, কোন কর্ম সঠিক নৈতিক অর্থে, সেই বিষয়টি দেখতে গেলে আমরা যদি পাশ্চাত্য নীতি নৈতিকতার ইতিহাসটা লক্ষ্য করি, তাহলে সেই শুরু থেকে, মানে আমি যদি অ্যারিস্টটল বা গ্রিক পিরিয়ডটাকে ধরে নিই, যেখান থেকে নৈতিক আলোচনার একটা সূত্রপাত হয়েছিল, যেখান থেকে অ্যারিস্টটলের ধারণা থেকে নৈতিকতা একটা নির্দিষ্ট রূপ লাভ করেছিল, সেখান থেকে শুরু করে মডার্ন পিরিয়ডে কান্ট পর্যন্ত যদি আমি আসি, আরো তারপরেও আসা যায় সমসাময়িক কালের একদম কন্টেম্পোরারি পিরিয়ডের বিভিন্ন দার্শনিকরা, তাদের আলোচনাতেও আমরা দেখছি যে কিভাবে আমরা কোনো একটা কর্মকে সঠিক বলবো এবং কেন বলবো সেটা নিয়ে কিন্তু বিভিন্ন রকম মত রয়েছে। আসলে আমাদের একটা টেন্ডেন্সি হচ্ছে এই মতগুলোর মধ্যে একটা বিরোধিতাকে প্রমাণ করা। আমরা মনে করি যে অ্যারিস্টটলের যে এথিক্যাল ভিউ, সেটা মিডল এজে যখন খ্রিস্ট ধর্মের প্রভাবে নৈতিকতা একটা অন্যরকম শেপ নিচ্ছে, তার থেকে আলাদা কান্টের মডার্ন মানে আফটার রেনেসাঁ যে এথিক্যাল ভিউগুলো, সেটা একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি, এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটার পার্থক্য দেখাতে বেশি ব্যস্ত থাকি। এমনকি শুধু যে পিরিয়ডগুলো আলাদা হয়ে যাচ্ছে বলে পার্থক্য লক্ষ্য করছি তা নয়, আমরা সবসময় একই পিরিয়ডেরও বিভিন্ন দার্শনিকদের মধ্যে একটা দ্বন্দ্ব আছে এটা প্রমাণ করতে বেশি ব্যস্ত থাকি, এবং আলোচনাটা, নৈতিক আলোচনাটা সীমাবদ্ধ থাকে শুধুমাত্র আমরা কোন তত্ত্বটাকে বেশি জাস্টিফাইড বলছি তার মধ্যে। কোথাও যেন আমার মনে হয়েছে যে কোনটা সঠিক হবে সে বিষয়ে সব কালের সব দার্শনিকদের মধ্যে কোথাও একটা মিলও আছে, শুধু যে অমিল আছে, শুধু যে পার্থক্য আছে তা নয়, এদের মধ্যে একটা কোথাও যোগসূত্র আছে। তো আমরা যদি সেই যোগসূত্রটাকে খুঁজে বার করার চেষ্টা করি, তাহলে হয়তো আমরা বাস্তব জীবনেও নিজেদের জীবনটাকে কিভাবে চালনা করব, কারণ প্রাত্যহিক জীবনে রোজই আমাদের এরকম সিদ্ধান্ত নিতেই হয়, তো আমাদের সিদ্ধান্ত কি জাতীয় মনোভাবের দ্বারা চালিত হবে, কিভাবে আমরা ঠিক করব যে কোন সিদ্ধান্তটা ভালো এবং কোনটা মন্দ, তার একটা গাইডলাইন কোথাও খুঁজে পাওয়া যাবে। সুতরাং সেই কারণেই আমি এই ইতিহাসটাকে দেখার চেষ্টা করেছি। সম্পূর্ণ ইতিহাস দেখা এই সামান্য সময়ে সম্ভব নয়, আমি সেই চেষ্টাটা
করিও নি, কিন্তু কয়েকটা ক্ষেত্র কয়েকটা জায়গা কোনো কোনো দার্শনিকদের মতটাকে আমি একটু আলোচনা করার চেষ্টা করব, যেখান থেকে আমরা একটা কোথাও বোধহয় একটা সূত্র তাদের মধ্যে একটা কমন ফ্যাক্টর কিছু খুঁজে পাওয়া যায় কিনা সেটাকে লক্ষ্য করার চেষ্টা করব। এখন নৈতিক সিদ্ধান্ত বা নৈতিক নির্বাচন সঠিক কোনটা এবং কেন সঠিক সেটা আলোচনার আগে আমি যে বিষয়ে একটু আলোচনা করার প্রয়োজন আছে বলে মনে করছি খুব সংক্ষেপে, সেটা হলো নৈতিক নির্বাচনে আমরা আদৌ সমর্থ কিনা, মানে আমরা কি নিশ্চিতভাবে বলতে পারি যে ব্যক্তি একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমার কথাগুলো শোনা যাচ্ছে তো? শোনা যাচ্ছে। কোন কারী রূপে ব্যক্তি বা কর্মের যে কর্তা তার স্বাধীন ইচ্ছা রয়েছে, অর্থাৎ কোনো ব্যক্তি যখন অনেকগুলো বিকল্পের মধ্যে কোনো একটাকে নির্বাচন করছে তখন তার ইচ্ছার স্বাধীনতা থাকার প্রমাণই হলো যে সে ওই বিকল্পের পরিবর্তে অন্য বিকল্প গ্রহণ করতে পারত। অর্থাৎ বিকল্প সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা তার ছিল এবং সেটাই ইচ্ছার স্বাধীনতার উপস্থিত থাকার শর্ত। এই ইচ্ছার স্বাধীনতা থাকলে তবেই আমরা বলতে পারি যে ওই সিদ্ধান্তের জন্য ব্যক্তি দায়ী এবং ব্যক্তির নিন্দা বা প্রশংসা প্রাপ্য। অর্থাৎ নৈতিক পছন্দের পূর্ব স্বীকৃতি রূপে ইচ্ছার স্বাধীনতাকে স্বীকার করতে হবে। যদি কোনো ব্যক্তি বা তার কোনো অন্য ব্যক্তির কারণে বা অন্য কোনো পরিস্থিতির কারণে তার নিজের ইচ্ছা অনুসারে কোনো সিদ্ধান্ত নিতে না পারে, ধরা যাক যদি তাকে ঘরে বন্দি করে রাখা হয় এবং সে তার পূর্ব প্রতিজ্ঞা মতো কোনো এক অনুষ্ঠানে উপস্থিত না থাকতে পারে, তাহলে কিন্তু সে প্রতিজ্ঞা ভঙ্গ করতে বাধ্য হলো। কিন্তু তার ওই প্রতিজ্ঞা ভঙ্গের জন্য, তার ওই অনৈতিক কাজটার জন্য তাকে আমরা দায়ী করব না। কেন? কারণ সে নিজের ইচ্ছায় ওই কাজটা করেনি। তাই অনেকেই মনে করেন যে বাহ্য কোনো শক্তি যদি অনুপস্থিত থাকে, বাহ্য কোনো বাধাদানকারী শক্তি বরং বলা ভালো, যদি অনুপস্থিত থাকে, যদি ব্যক্তিকে তার সিদ্ধান্ত গ্রহণে বাধ্য করা না হয়, তবে তার স্বাধীন ইচ্ছা অনুসারে কোনো একটা নির্বাচন করতে সক্ষম, সেই নির্বাচন বা সিদ্ধান্ত অনুসারে সে কর্ম পালনে সমর্থ। এক কথায় বলা যায় তাকে আমরা সে তার সিদ্ধান্তের কারণ বলি মেনে নেব। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায় যে একদল দার্শনিক মনে করছেন আমাদের সিদ্ধান্ত হয় এমন কিছু বিষয়ের দ্বারা যেগুলি আমাদের নিয়ন্ত্রণে থাকে না। অর্থাৎ স্বাধীন ইচ্ছা বলে প্রকৃতপক্ষে কিছু হয় না। আমরা যখন কোনো সিদ্ধান্ত গ্রহণ করি বা কোনো বিকল্পকে নির্বাচন করি, তখন তার কারণ রূপে উপস্থিত থাকে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য। আমাদের চরিত্র যেমন, আমরা সেই রকম সিদ্ধান্ত গ্রহণ করি। আর চরিত্র কিভাবে নির্ধারিত হচ্ছে? চরিত্র নির্ধারিত হয় আমাদের বংশগতির দ্বারা, আমাদের শিক্ষার দ্বারা। সুতরাং শিক্ষা, বংশগতি, এগুলোর উপরে যেহেতু আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, সুতরাং আমাদের সিদ্ধান্ত সম্পূর্ণভাবেই আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে। আবার একইভাবে
আমাদের বর্তমান সিদ্ধান্ত প্রভাবিত হয় পূর্ববর্তী কোনো ঘটনার দ্বারা, যার জন্যও ব্যক্তি দায়ী না হতে পারে। আসলে সমস্ত বিষয়টি কার্যকারণ শৃঙ্খলে আবদ্ধ এবং ব্যক্তি তার কর্মের কারণ বলে বিবেচিত হলেও ব্যক্তির চরিত্র, তার ইচ্ছা ইত্যাদি যেহেতু অন্য কারণ নির্ভর, সে কারণে ব্যক্তিকে তার নির্বাচনের জন্য দায়ী করা যাবে না, তাকে নির্বাচনের কর্তাই বলা যাবে না। আমার একথাও অনেকে মনে করেন যে যুক্তি নির্ভর বলে সিদ্ধান্ত যেহেতু যুক্তি নির্ভর, সুতরাং সেখানেও তো ব্যক্তির পছন্দের প্রশ্ন উঠছে না। সিদ্ধান্ত যুক্তি নির্ভর বলে যা সত্য ব্যক্তি সেটাই বাধ্য হবে গ্রহণ করতে, তাহলে এখানেও ব্যক্তির ইচ্ছার কোনো গুরুত্ব আমরা লক্ষ্য করছি না। সুতরাং নির্দেশ্যবাদী বা ডিটারমিনিস্ট যে ফিলোসফাররা, তারা এভাবেই ব্যক্তির ভূমিকাকে অস্বীকার করলেন। এখন এটা যদি আমরা স্বীকার করে নিই, যদি সত্যি মনে হয় যে ব্যক্তি আদৌ সিদ্ধান্ত গ্রহণে সমর্থই নয়, নৈতিক নির্বাচনই সেক্ষেত্রে অর্থহীন হয়ে যাবে, কারণ সিদ্ধান্তের বা নির্বাচনের প্রেক্ষিতেই আমরা ব্যক্তিকে, ব্যক্তি চরিত্রকে, ব্যক্তির কর্মকে বিচার করে থাকি। কিন্তু নির্বাচনে যদি ব্যক্তির কোনো প্রত্যক্ষ ভূমিকাই না থাকে, তবে সেই নির্বাচনের ভিত্তিতে ব্যক্তির মূল্যায়ন করাও যাবে না, নৈতিক মূল্যায়নই অসম্ভব বলে বিবেচিত হবে। সুতরাং এই সমস্ত আলোচনাটাই অবান্তর হবে, ইনফ্যাক্ট নৈতিকতার আলোচনাই অবান্তর হবে, কারণ নৈতিকতার মূল আলোচনাটাই হচ্ছে আমাদেরকে আমাদের কর্মগুলো, আমাদের আচরণগুলো কিরকম হবে সেটা নির্ধারণ করা। তো আমাদের কর্মগুলো যদি আমাদেরই হাতে না থাকে, আমাদেরই নিয়ন্ত্রণে না থাকে, তাহলে সেটাকে আর বিচার করা বা দিক নির্দেশ করার প্রয়োজনও পড়বে না। তাহলে আমাদের একটু গভীরভাবে বিচার করার দরকার যে সত্যি সত্যি এই যে মতটা দেওয়া হলো যে ইচ্ছার স্বাধীনতা বলেই কিছু নেই, যেটা অত্যন্ত উদ্বেগজনক বলে মনে হচ্ছে, সেটাকে একটু যাচাই করে দেখার প্রয়োজন আছে। তাহলে আমরা দেখি যে নৈতিক নির্বাচনে যদি ইচ্ছার স্বাধীনতা না থাকে, তাহলে যেহেতু কোনো ব্যক্তিকেই তার গৃহীত সিদ্ধান্তের জন্য, তার কর্মের জন্য দায়ী বলা যাচ্ছে না, যেহেতু তাকে তার কর্মের জন্য প্রশংসা বা নিন্দা করা যাচ্ছে না, এটাকে যদি মেনে না নিতে চাই, তাহলে কি বলবো যে তাহলে ব্যক্তির কর্মটাকে অকারণ বলো? আমাদের সিদ্ধান্তকে কি কারণ নির্ভর না বলে অকারণ বললে সুবিধা হবে? আমরা যদি মনে করি আমাদের পছন্দটা অকারণ, তবে কি আমাদের ইচ্ছার স্বাধীনতা আছে এ কথা প্রমাণ করা যাবে? সমস্যা কিন্তু সেখানেও আছে। আমাদের পছন্দকে অকারণ বলার অর্থই হলো তা অকস্মাত হবে, অর্থাৎ নৈতিকতায় আকস্মিকতার একটা গুরুত্ব চলে আসবে। অথচ আমরা জানি নৈতিকতায় আকস্মিকতার কোনো স্থান নেই। সবসময় বলা হয় সিদ্ধান্ত হবে যুক্তি নির্ভর, অর্থাৎ আমরা কেন কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত গ্রহণ করলাম তার উপযুক্ত কারণ ব্যাখ্যা করতে সমর্থ হলে তবেই আমার সিদ্ধান্ত অন্য কারোর কাছে গ্রাহ্য বলে বিবেচিত হবে। তাহলে আমাদের নির্বাচন যে কারণ নির্ভর এ কথা অবশ্য স্বীকার্য, কিন্তু একই সাথে আমাদের প্রমাণ করতে হবে
ইচ্ছার স্বাধীনতার উপস্থিতি। এখন অনেক দার্শনিকই তাই দাবি করলেন যে ইচ্ছার স্বাধীনতার উপস্থিতির সপক্ষে মূল কারণ হল ব্যক্তি নিজেকে তার নিজের সিদ্ধান্তের জন্য, তার কর্মের জন্য দায়ী মনে করে। সে তার নিজের ইচ্ছা অনুসারেই সিদ্ধান্ত গ্রহণ করেছে এমন কথা দ্বিধাহীনভাবে সে স্বীকার করে। অর্থাৎ কর্মকর্তা তার অভিজ্ঞতায় যে ইচ্ছার স্বাধীনতাকে অনুভব করে, ব্যক্তি যে মনে করেছে তাই ইচ্ছার স্বাধীনতার উপস্থিতি স্বীকারে অন্যতম কারণ। অ্যালিস্টার ম্যাকিন্টায়ার একজন সমসাময়িককালের দার্শনিক, যিনি চারিত্রিক উৎকর্ষ অর্জনকেই নৈতিকতার লক্ষ্য বলে মনে করেছিলেন, তিনি বললেন ব্যক্তি যে কর্মকর্তা তাই কেবল নয়, ব্যক্তি নিজেকে কর্মের কর্তা বলে মনে করে এবং সেজন্যই সে নৈতিক কর্মের কর্তা। আমরা আমাদের যুক্তিবোধকে অনুভব করি, আমরা কিভাবে চিন্তন প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়ে কোনো একটা নির্দিষ্ট বিকল্পকে নির্বাচন করছি সেটা সম্পর্কে আমরা সচেতন, ফলে আমরা নিজেরাই ইচ্ছার স্বাধীনতাকে অস্বীকার করতে পারি না। যখনই আমরা ব্যক্তি শব্দটি ব্যবহার করছি তখনই প্রকৃতপক্ষে কতগুলো মনুষ্যচিত গুণাবলীর অধিকারী কোনো সত্তাকে বুঝি। এই গুণাবলীগুলোর একটা স্বতন্ত্র তাৎপর্য আছে যা মনুষ্য সম্প্রদায়ভুক্ত সকল প্রাণীর মধ্যে উপস্থিত থাকা সত্ত্বেও প্রত্যেকটা প্রাণীকে অনন্য স্বতন্ত্র ব্যক্তিতে রূপান্তরিত করছে। হ্যারি জে ফ্র্যাঙ্কফার্ট মনে করছেন যে ব্যক্তি অর্থাৎ মনুষ্য প্রজাতির অন্তর্ভুক্ত প্রতিটি সদস্য অন্যান্য প্রজাতির থেকে পৃথক, কারণ আমাদের ইচ্ছার উপস্থিতি বর্তমান। মনুষ্য প্রজাতি যে তার ইচ্ছা এবং প্রণোদনার উপস্থিতির কারণে অপর প্রজাতি থেকে আলাদা তা নয়, অন্যান্য প্রজাতির মধ্যেও পূর্ব পরিকল্পনা অনুসারে সিদ্ধান্ত গ্রহণের সামর্থ্য আছে, কিন্তু মানুষের স্বাতন্ত্র্য কোথায়? তার স্বাতন্ত্র্য হল যে তাদের সেকেন্ড অর্ডার ডিজায়ার আছে, অর্থাৎ ব্যক্তির ইচ্ছা দুভাবে ক্রিয়া করছে। প্রথমত ব্যক্তি কোনো উদ্দেশ্য সাধনের ইচ্ছা করে এবং ওই উদ্দেশ্য পূরণের জন্য নির্দিষ্ট পথ, নির্দিষ্ট কর্মগুলোকে নির্বাচন করে এবং সেগুলোকে বাস্তবায়িত করে। এটা হচ্ছে তার ফার্স্ট অর্ডার ডিজায়ার, যেগুলো কর্মটাকে সংগঠিত করতে সাহায্য করছে। কিন্তু দ্বিতীয়ত ব্যক্তির আরেক ধরনের ইচ্ছা থাকে। ব্যক্তি তার ইচ্ছা কিরূপ হবে সেটাকেও নির্ণয় করে, অর্থাৎ তার সেকেন্ড অর্ডার ডিজায়ার তার ফার্স্ট অর্ডার ডিজায়ারের প্রকৃতিটাকে নির্ধারণ করে। অন্য প্রাণী তার স্বভাব বা প্রকৃতি অনুসারে ক্রিয়া করে, তার বিকল্প নির্বাচন বা ক্রিয়া সেই অনুসারেই হয়, কিন্তু ব্যক্তি সর্বদাই অনন্য স্বতন্ত্র হয়ে উঠতে আগ্রহী। সে যা নয় সে তাই হয়ে উঠতে চায়, সেটাই সে আকাঙ্ক্ষা করে, উত্তরণের আকাঙ্ক্ষা করে। মানুষ তার অস্তিত্বকে উপলব্ধি করতে পারে কোনো কিছু হয়ে ওঠার মাধ্যমে, নিজেকে অতিক্রম করে যাওয়ার মাধ্যমে। মানুষই কেবলমাত্র বিচক্ষণ আত্মমূল্যায়নের মাধ্যমে তার সেকেন্ড অর্ডার ডিজায়ার অনুসারে প্রকাশিত হতে পারে।
তাহলে ফার্স্ট অর্ডার ডিজায়ার কর্মের নির্বাচনের সপক্ষে যুক্তি প্রদান করে, আর সেকেন্ড অর্ডার ডিজায়ার তার ফার্স্ট অর্ডার ডিজায়ারকে গঠন করে। সুতরাং ইচ্ছার স্বাধীনতাকে অস্বীকার করা যায় না, কারণ যে চারিত্রিক বৈশিষ্ট্য অনুসারে ব্যক্তি বিকল্প নির্বাচন করে সেই চরিত্র ব্যক্তি নিজ ইচ্ছা অনুসারে গঠন করে। দার্শনিক স্লিক মনে করলেন, ব্যক্তি তার সিদ্ধান্তর কারণ হলেও অন্যান্য কারণ থেকে তার প্রকৃতি ভিন্ন, কারণ ব্যক্তি নিছক কোনো ঘটনা নয়, ব্যক্তি একজন সচেতন সত্তা যিনি ওই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় সক্রিয়ভাবে যুক্ত থাকেন। তাই ব্যক্তি কারণ হলেও তার সিদ্ধান্ত কেবলমাত্র ঘটনা পরম্পরায় সংঘটিত একটি ঘটনা নয় যা আবশ্যকভাবে ঘটে। আমরা নৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রে নেসেসিটি কথাটা ব্যবহার করি, এটা আবশ্যক হবে, আমাদের এটা স্বীকার করতেই হবে। কিন্তু স্লিক দেখাচ্ছেন যে নেসেসিটি এই টার্মটা ব্যুৎপত্তিগত অর্থ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব এটা নিডের সাথে যুক্ত থাকে। অর্থাৎ ব্যক্তি যদি নিজে মনে করে ওই বিকল্পটি তার উদ্দেশ্য সাধনের সহায়ক হবে, তবেই সে ওই বিকল্পটিকে পছন্দ করবে। যদি তা না হয় তবে ব্যক্তি অবশ্যই ওই কর্ম থেকে বিরক্ত থাকবে। তাহলে এখানে ইচ্ছার স্বাধীনতাকে অস্বীকার করা হচ্ছে না। এখন প্রশ্ন হলো, সঠিক নির্বাচন কোনটি? ইচ্ছার স্বাধীনতা যখন আমাদের আছে, সুতরাং নির্বাচনটা সঠিক কিভাবে হবে সেটা নির্ধারণের চেষ্টা করতে হবে। কারণ স্বাধীন ইচ্ছা থাকা মানেই আমি একটা সিদ্ধান্ত গ্রহণে সমর্থ। তাহলে সিদ্ধান্তটা কিরকম হবে, সেটার গাইডলাইনটা কি, কোন নিয়ম অনুসারে বা কোন মানদণ্ড অনুসারে আমি সেটা নির্বাচন করব, সেটাকে আমার জানাটা দরকার। তাহলে এখন প্রশ্ন হলো, সঠিক নির্বাচন, সঠিক যে নির্বাচন, যে সিদ্ধান্ত গ্রহণ, সেটা কি ব্যক্তি সাপেক্ষ হবে? কারণ আমরা এক্ষুনি বলেছি প্রত্যেকটা ব্যক্তি অনন্য স্বতন্ত্র, তার স্বাধীন ইচ্ছা আছে। তাহলে প্রত্যেকেরই স্বাধীন ইচ্ছা আছে যখন, তাহলে কি ব্যক্তি সাপেক্ষ সিদ্ধান্ত হবে? সেটা কি বিষয়গত হবে নাকি সিদ্ধান্ত নৈর্ব্যক্তিক বিষয়গত হবে? কোন মানদণ্ড অনুসারে নির্ধারিত হবে আমাদের কর্মের সিদ্ধান্তের যথার্থতা? যে ইচ্ছার স্বাধীনতাকে আমরা স্বীকার করছি তার মূল্যায়নই বা কিভাবে হবে? কারণ স্বেচ্ছাকৃত কর্ম আমাদের ইচ্ছা, আমাদের প্রণোদনা, আমাদের মোটিভেশন এবং আমাদের ব্যক্তিগত মানসিক শর্ত দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে একথা বলা যায় যে কর্মগুলো যদি সম্পূর্ণভাবে ব্যক্তিগত ইচ্ছার দ্বারাই নিয়ন্ত্রিত হয় তাহলে কর্মগুলোকে অননুমেয় বলতে হবে। ব্যক্তি যদি তার ক্ষণিক ইচ্ছার বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে অপর ব্যক্তির পক্ষে অনুমান করাই সম্ভব হবে না যে অপর ব্যক্তি কি চাইছে বা সে কি রকম প্রতিক্রিয়া দেখাবে সেটা জানা সম্ভব হবে না। অথচ আমরা জানি সমাজে পারস্পরিক সম্পর্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পারস্পরিক সম্পর্কের ভিত্তিতেই একটা সমাজ সঠিকভাবে এগিয়ে চলে। সুতরাং অপর ব্যক্তির কর্ম তার প্রত্যাশাকে বোঝা
জানা সেটা কিন্তু আমাদের আমাদের কাছে অত্যন্ত জরুরি। কারণ নৈতিক বিষয় মানে সেটা হচ্ছে সমাজ সাপেক্ষ। নৈতিকতার আলোচনাই মিনিংফুল হবে মূলত পারস্পরিক আচরণের ক্ষেত্রে। ব্যক্তি সমাজে বসবাস করে বলেই অপর ব্যক্তির প্রতি তার দায়বদ্ধতাকে সে অস্বীকার করতে পারবে না। ব্যক্তির আচরণ অপর ব্যক্তির জীবনকে প্রভাবিত করে বলেই তার আচরণের মূল্যায়ন করার প্রয়োজন হয়। ব্যক্তির আচরণের প্রকৃতি অনুমান করতে যদি আমরা ব্যর্থ হই, অপর ব্যক্তির আচরণের প্রকৃতি অনুমান করতে ব্যর্থ হলে আমিও সেই অনুসারে আচরণ করতে পারবো না। প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু অপর ব্যক্তির প্রতি কিছু কর্তব্য আছে যা সে পালন করতে বাধ্য। এখন কিভাবে আমরা বুঝব কোন কর্মটি কোন সিদ্ধান্তটি সঠিক হবে, অপরের উদ্দেশ্য পালন করবে একই সাথে আমার উদ্দেশ্য পালন করবে, সেই বিষয়েই কিন্তু আমরা দেখছি পাশ্চাত্য নীতিবিদেরা দীর্ঘ আলোচনা করেছেন। গ্রিক ফিলোসফারদের মনোভাব থেকে আরম্ভ করে যদি আধুনিক যুগ পর্যন্ত আমরা লক্ষ্য করি, তাহলে দেখব অবশ্যই ভিন্ন ভিন্ন মানদণ্ড, ভিন্ন ভিন্ন মাপকাঠি তারা দিয়েছেন নৈতিক আচরণে, নৈতিক সিদ্ধান্তে মূল্যায়ন করার জন্য। এখন একথা সঠিক যে কোনো নির্বাচন নৈতিক হোক এটা আমাদের লক্ষ্য, কারণ এই সিদ্ধান্তগুলো আমরা গ্রহণ করি যাতে সেগুলো মঙ্গলজনক শুভ হয়। তাহলে প্রথমে আমাদের দেখতে হবে শুভত্বের ধারণাটা কিভাবে নির্ধারিত হচ্ছে। কারণ দার্শনিকেরা যতই ভিন্ন ভিন্ন মানদণ্ড দিয়ে থাকুন কোনো একটা কর্মের বিচারের জন্য, আমাদের একটা জিনিস সকলেই স্বীকার করবেন যে আচরণ যখন আমরা করছি, কোনো সিদ্ধান্ত যখন আমরা নিচ্ছি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে তাতে সার্বিক মঙ্গল। প্লেটো যেমন ভালোত্বকে একটা ধারণা বলে ব্যাখ্যা করেছিলেন, কিন্তু গ্রিক ফিলোসফার অ্যারিস্টটল প্লেটোর এই ব্যাখ্যাটাকে প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, শুভ বা ভালোর প্রকৃতিকে বুঝতে হবে মানব জীবনের শর্ত সাপেক্ষে। মানব প্রকৃতির সামর্থ্যের প্রেক্ষিতে আমাদের ভালোত্বের সংজ্ঞা নির্ধারণ করতে হবে। ভালোকে জানতে হবে ব্যক্তিগত অভিজ্ঞতার দ্বারা। ভালোকে নির্ধারণ করতে হবে আমাদের, অর্থাৎ মানব জীবনের সাথে তাকে সম্পর্কিত করে। তাহলে আমাদের যে সিদ্ধান্ত, কর্মের সিদ্ধান্ত, সেটাও নিশ্চয়ই এরকম ভালো কোনো ভালো বা শুভ কোনো কিছুকে উৎপন্ন করবে। এবং ভালো এবং শুভকে বুঝবো কি করে? আমাদের জীবনের প্রেক্ষিতে, আমাদের জীবনের সাথে যদি সেটা যুক্ত থাকে তবেই তা আমাদের চিন্তায়, আমাদের আবেগে, আমাদের প্রবণতায় প্রতিফলিত হবে। আবার সেই ভালোর ধারণাটি বিমূর্ত সার্বিক যুক্তি দ্বারাও প্রতিষ্ঠিত হবে। সুতরাং মানব সম্প্রদায়ের কাছে ভালো জীবন কোনটি তা নির্ধারণ করা প্রয়োজন আছে।
আমি যদি ভালো দ্বিগুণ কোনটি সেটা কি সঠিকভাবে বিচার না করতে পারি, তাহলে কোন সিদ্ধান্ত, কোন নির্বাচন ভালো জীবনের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে সেটাকে আমি বুঝতে পারবো না। অ্যারিস্টটল ওই জন্যই মনে করলেন মানুষ কোনটি ভালো তা নির্ণয় করতে সমর্থ এবং সেটিকে জীবনে অর্জন করতেও সক্ষম। এই লক্ষ্য পূরণ করার জন্য অবশ্যই অ্যারিস্টটল বুদ্ধিবৃত্তির উপরে বেশি গুরুত্ব দিলেন, মানুষকে তিনি র্যাশনাল অ্যানিমাল বলে ব্যাখ্যা করেছেন আমরা জানি সবাই, কিন্তু একই সাথে আবেগকেও তিনি অস্বীকার করলেন না। তিনি মনে করলেন আমাদের যেমন তাত্ত্বিক জ্ঞান অর্জনের সামর্থ্য রয়েছে, অঙ্ক পদার্থবিদ্যা অধিবিদ্যার জ্ঞান যেমন আমরা অর্জন করতে সক্ষম, তেমনি আমরা নিজেদেরকে এবং নিজেদের জন্য কোনটা ভালো বা মঙ্গলজনক সেটা বুঝতেও সক্ষম। কেবলমাত্র তাই নয়, আমাদের এই বৌদ্ধিক সামর্থ্য অনুসারে আমরা আমাদের আবেগ ইচ্ছা প্রবণতাগুলোকেও চালিত করতে পারি। অর্থাৎ আমাদের যুক্তিবোধ এবং আবেগ সমান্তরালভাবে ক্রিয়া করে, বুদ্ধি এবং আবেগের মেলবন্ধনের সামর্থ্য আমাদের মধ্যে আছে এবং এইভাবেই কিন্তু আমরা ওই ভালোত্বকে অর্জন করতে পারি। এভাবেই অ্যারিস্টটল মানব মঙ্গল বলতে এই তিনটে সামর্থ্যের পূর্ণতা প্রাপ্তিকে বুঝেছেন। একটা হলো তাত্ত্বিক জ্ঞান, একটা হলো ব্যবহারিক জ্ঞান এবং বুদ্ধি আর আবেগের মেলবন্ধনের সামর্থ্য। তাহলে অ্যারিস্টটল মনে করলেন ভালো জীবন মানে এরকমই জীবন যেখানে আমার তাত্ত্বিক জ্ঞান থাকবে, আমার প্র্যাকটিক্যাল নলেজ বা উইজডম থাকবে, আমার থিওরিটিক্যাল এক্সেলেন্স থাকবে এবং এই রিজন এবং ইমোশনের মধ্যে একটা হারমোনিকে আমি প্রতিষ্ঠা করতে পারবো। কিন্তু কিভাবে করব? এটা তো ভালো জীবন এটা বোঝা গেল, কিন্তু এইটা অর্জন করা সম্ভব কিভাবে? অ্যারিস্টটল মনে করছেন তার জন্য আমাদের চরিত্রে যথাযথ সদ্গুণের উপস্থিতি থাকাটা প্রয়োজন, যে সদ্গুণগুলো আমরা আমাদের অভ্যাসমূলক কর্ম সম্পাদনের মাধ্যমে অর্জন করব। তাহলে সদ্গুণগুলো আমাদের ধী শক্তি, ব্যবহারিক বুদ্ধি এবং নৈতিক চরিত্রের অধিকারী করে তুলবে। এগুলো আয়ত্ত করলেই আমরা কোন সিদ্ধান্তটি সঠিক তা অনুধাবন করতে সমর্থ হব। তাহলে অ্যারিস্টটল মনে করলেন আমাদের চরিত্র যদি সদ্গুণ সম্পন্ন হয় তবে কোনো পরিস্থিতিতে কোনটি সঠিক তা নির্ধারণ করার জন্য আমাদের কোনো দ্বিধা করতে হবে না, দেখা মাত্রই আমরা সঠিক বিষয়টি নির্ণয় করতে পারব। আমাদের ব্যবহারিক জ্ঞান বা বিচক্ষণতার কারণেই আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারব এবং এই সঠিক সিদ্ধান্ত গ্রহণে কোনো যন্ত্রণাও অনুভূত হবে না, কারণ সদ্গুণের অধিকারী যদি আমি হই তাহলে এই সিদ্ধান্ত গ্রহণের সময় আমার মনে একটা শান্তি বিরাজ করবে। যেহেতু ওই বুদ্ধি আর আবেগের মধ্যে কোনো রকম দ্বন্দ্ব থাকবে না, তারা ওই
সামঞ্জস্যপূর্ণ মেলবন্ধন তাদের মধ্যে সম্ভব হবে, তারা সকলে যৌথভাবে ক্রিয়া করবে, তাই তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না বলে মনে একটা শান্তি বিরাজ করে। এরকম ব্যাখ্যাটা যেহেতু সদ্গুণ সম্পন্ন, সেই কারণেই ব্যক্তি স্বতঃস্ফূর্তিক সিদ্ধান্ত গ্রহণ করবে। সিদ্ধান্ত গ্রহণে বাদ প্রশ্ন কিন্তু উঠবে না। নীতিতাত্ত্বিকদের ব্যাখ্যা অনুসারে দেখি, কর্তব্য বা সঠিক ন্যায়সঙ্গত কর্ম মানি, সেখানে একটা বাধ্যতাবোধের প্রশ্ন আসে। কিন্তু যদি আমরা, অ্যারিস্টটল মনে করছেন যে যদি আমরা চরিত্রটাকেই সদ্গুণ সম্পন্ন করে তুলতে পারি, তাহলে আমাদের প্রবণতায় যেহেতু সেই সদ্গুণগুলোই প্রকাশিত হচ্ছে, ফলে প্রবণতা অনুসারে আমাদের কৃত কর্ম, গৃহীত সিদ্ধান্ত ওই সদ্গুণগুলোকেই প্রতিফলিত করবে, আমাদের কিন্তু আবেগ আর অন্য কথা বলবে না, ফলে কোনো দ্বন্দ্বেরই উপস্থিত হবে না। আমরা স্বতঃস্ফূর্তভাবে ওই যুক্তি অনুসারে যে কর্মটা সদ্গুণ সম্পন্ন বলে বিবেচিত হচ্ছে সেই কর্মটাই পালন করব। সে কারণেই উনি চরিত্র গঠনের উপরে জোর দিলেন, কারণ তিনি মনে করলেন তবেই ব্যক্তি স্বেচ্ছায় সঠিক সিদ্ধান্ত নির্বাচন করতে পারবে। নৈতিক কর্মকে বাধ্যতাবোধে পালন করার পক্ষপাতী তিনি ছিলেন না, যেহেতু তার লক্ষ্য ছিল যা কিছু ভালো, যা কিছু শুভ তাই অর্জন করা, এবং এই ভালত্ব মানব জীবনের সাথে যুক্ত, তাই ব্যক্তি স্বাভাবিকভাবেই সেই কর্মটি পালন করবে। তিনি এই জন্য ব্যক্তির ইচ্ছা প্রবণতাকেও সদ্গুণ সম্পন্ন করে তুলতে উপদেশ দিলেন। যদিও ব্যক্তি ওই গুণগুলো অর্জন করবে কিনা তা নির্ভর করছে ব্যক্তির ইচ্ছার উপর। ব্যক্তি আগ্রহী হলে তবেই তার অভ্যাসগুলো কর্মের মাধ্যমে সে ওই গুণগুলো অর্জন করবে। তাহলে তার দর্শনে ইচ্ছার স্বাধীনতা অবশ্যই বর্তমান। তিনি মনে করছেন যে আমাদের যে ইচ্ছা সেটা যদি সদ্গুণ সম্পন্ন হয়, তাহলে আমাদের কর্মটি, আমাদের সিদ্ধান্তটি অবশ্যই সৎ হয়। তাহলে অ্যারিস্টটল চরিত্র গঠনের ক্ষেত্রে ব্যক্তির দায়িত্বকে স্বীকার করলেন। কর্মের ধারণা তার দর্শনে গৌণ, কারণ কর্ম যেহেতু চরিত্রানুযায়ী হয়, তাই চরিত্র গঠনই নৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু বলে তিনি মনে করলেন। কিন্তু পরবর্তী সময়ে নৈতিক আলোচনার অভিমুখ পরিবর্তিত হলো। নৈতিক আলোচনায় চরিত্র অপেক্ষা কর্ম অধিক গুরুত্ব লাভ করল। দার্শনিকেরা মনে করলেন কর্ম যদি ন্যায়সঙ্গত, সঠিক, নৈতিক হয় তবে চরিত্রকে ভালো বলে বুঝতে হবে। এই প্রসঙ্গে রোমান এথিক্যাল থটকে কথা আমি একটু উল্লেখ করতে চাইছি। চারিত্রিক উৎকর্ষ অর্জনের উপর গুরুত্ব দিলেন, রোমান ব্যাখ্যায়ও আমরা সদ্গুণের উল্লেখ কিন্তু লক্ষ্য করলাম। কিন্তু অ্যারিস্টটল যেখানে ভালো জীবন যাপনের জন্য সদ্গুণ অর্জনের কথা বলেছিলেন, রোমান দার্শনিকদের আলোচনায় কিন্তু লক্ষ্য করা গেল ভালো ব্যক্তি বলে চিহ্নিত হওয়ার জন্য যে সদ্গুণগুলো চরিত্রে অর্জন করার প্রয়োজন সেগুলো সমাজ এবং রাষ্ট্রকেন্দ্রিক, মূলত অপর ব্যক্তির সাথে সম্পর্কিত। এক্ষেত্রে বোধ হয় কর্তব্যের ধারণাটির প্রথম সূচনা হয়, যেহেতু ব্যক্তির সামাজিক দায়িত্ব মানবিক দৃষ্টিভঙ্গির উপর বেশি গুরুত্ব আরোপ করা হলো।
রোমানদের যে দৃঢ় প্রতিষ্ঠিত নৈতিক ধারণা ছিল সেটা গ্রিসের ঐতিহ্য নিরপেক্ষ ধারণা। পরে যদিও তারা গ্রিসের ধারণা দ্বারা ইনফ্লুয়েন্সড হয়েছিলেন, আমরা সিসেরোর আলোচনায় যখন আসব আমরা লক্ষ্য করব যে পরে এই এই আলোচনা, এই নৈতিক আলোচনার প্রেক্ষাপটটা আবার পরিবর্তিত হয়েছিল। কিন্তু প্রথমে রোমান নৈতিক ব্যবস্থার কেন্দ্রে ছিল দেশের যুব সমাজ, কারণ তাদের নীতি ব্যবস্থার কেন্দ্রীয় ধারণা ছিল ভার্টাস, যার আক্ষরিক অর্থ হল ম্যানলিনেস বা পৌরুষ বা দৃঢ়তা বা সাহসিকতা। এই শব্দগুলোর উৎপত্তি হয়েছে ভার শব্দ থেকে, যার অর্থই হলো মানুষ। তাহলে ভার্টাস শব্দটি থেকে যে গুণগুলোর উৎপত্তি হলো সেগুলো কি প্রকারে? সেগুলো মানুষের এমন কিছু যোগ্যতা যা ব্যক্তি তার সামর্থ্য, তার ইচ্ছার দ্বারা কৃত কর্মের দ্বারা প্রমাণ করছে। এই কর্মগুলো কিন্তু ব্যক্তি তার নিজের জন্য পালন করে না, পরিবার এবং দেশের স্বার্থে পালন করে। এই কর্মের ফলস্বরূপ সে যে গরিমা অর্জন করে তা হলো তার পুরস্কার। অর্থাৎ গ্রিক দার্শনিকদের ভাবনায় যে মানবিক গুণাবলী ছিল, যেগুলো ব্যক্তি চরিত্র গঠনের জন্য অত্যন্ত জরুরি বলে মনে করা হয়েছিল, যেটা ব্যক্তির জীবনকে পূর্ণ করার জন্য জরুরি বলে মনে করা হয়েছিল, উৎকর্ষ অর্জনের জন্য জরুরি বলে মনে করা হয়েছিল, সেগুলো ছিল ব্যক্তিকেন্দ্রিক। কিন্তু রোমানদের যে ভার্টাসের ধারণা, সেই অনুসারে যে গুণগুলোর কথা উল্লেখ করা হলো সেগুলো কিন্তু ব্যক্তি কিছু দায়িত্ব, কিছু কর্তব্য যাতে পালন করে দেশের প্রতি, অপরের প্রতি, তার প্রতি বেশি দৃষ্টিপাত করা হলো। অর্থাৎ অপরের প্রতি কর্তব্য পালন করলেই তবেই তাকে সদ্গুণ সম্পন্ন বলা হবে। এবং আমরা বুঝব কি করে সে অপরের প্রতি দায়িত্ব পালন করা হলো? তারা মনে করলেন খ্যাতি, সম্মান, প্রশংসা, স্বীকৃতি এইগুলোকে অর্জন করাকেই ভালো ব্যক্তি হওয়ার লক্ষণ বলে গণ্য করা হলো। এগুলো আবশ্যক শর্ত বলে মনে করলেন যে খ্যাতি, সম্মান, প্রশংসা কখন পাবো? যদি আমরা দেশের জন্য কাজ করি, বীরত্বের কাজ করি, অপর ব্যক্তিকে সাহায্য করি, তাহলেই আমরা এই জাতীয় বিষয়গুলো অর্জন করতে পারব। সুতরাং নৈতিক আলোচনায়, রোমানদের নৈতিক আলোচনায় আমরা দেখছি কর্ম পালনের উপরে বেশি গুরুত্ব আরোপ করা হলো। এমনকি এই কর্মগুলি অন্য ব্যক্তি সাপেক্ষ হবে এবং সমাজ সাপেক্ষ হবে। কিন্তু এখানে একটা সমস্যা দেখা দেওয়া সম্ভব। সদ্গুণ বিষয়ে প্রাচীন রোমান যে মত, সেটা যদি আমরা স্বীকার করি তাহলে করাপশন বা দুর্নীতি হওয়ার সম্ভাবনা প্রবল। যদি প্রশংসা, খ্যাতি ইত্যাদি অর্জন করাই ভালো ব্যক্তি বলে প্রতিষ্ঠিত হওয়ার মাপকাঠি হয়, তাহলে ক্ষমতা এবং স্বীকৃতির জন্য অন্যায় পথ অবলম্বন করার প্রবণতা লক্ষ্য করা যেতে পারে। এই আশঙ্কাটা অনুমান করেই সিসেরো নৈতিকতায় এমন একটা ধারণার উদ্ভব করলেন, এমন একটা ব্যবস্থার
প্রয়োজনীয়তার কথা বললেন, যেখানে ব্যক্তি নিজে তার প্রকৃত মনোভাবকে বিশ্লেষণ করতে পারবে। রোমানদের আলোচনায় ব্যক্তি নৈতিক কিনা, তার সিদ্ধান্ত তার কর্ম সঠিক কিনা সেটা যাচাই করবে অপর ব্যক্তি, কারণ তার যদি সম্মান তাকে সম্মান করে, তার প্রতিপত্তি তার খ্যাতি যদি বৃদ্ধি পায়, তাহলে তাকে আমরা তার কর্মটাকে তার সিদ্ধান্তটাকে সঠিক বলে বিচার করতাম। কিন্তু সিসিরো বললেন যে এখানে ব্যক্তি নিজে তার মানসিকতাটাকে বিশ্লেষণ করে নির্ধারণ করবে তার প্রকৃত অবস্থান, সেটা যদি না করে তাহলে কিন্তু এই আত্মমূল্যায়ন সম্ভব না হলে আত্ম উত্তরণ কিন্তু সম্ভব নয়। সুতরাং ব্যক্তি নিজের প্রকৃতিকে যদি পরীক্ষা না করে, সে যদি নিজের সম্পর্কে সচেতন না হয়, তবে কিন্তু তার নৈতিক বোধ জাগ্রত হওয়া সম্ভব নয় এবং আমাদের নৈতিক উত্তরণও সম্ভব নয়। সিসিরো চারটে মানদণ্ডের প্রেক্ষিতে নিজেদের স্বরূপ বিচার করতে হবে বলে মনে করলেন। সেগুলো কি? প্রথমত, নিজেকে নৈতিক কর্তা বলে স্বীকার করতে হবে। নৈতিক কর্তা বললে তবেই সে নৈতিক দায়িত্ব যে তার আছে সেটাকে অনুভব করবে। দ্বিতীয়ত, নিজের দেহ মন মানসিকতা সম্পর্কে তার ধারণা থাকতে হবে। তৃতীয়ত, ব্যক্তির জীবনে কোনটি অকস্মাৎ বা পরিস্থিতির জন্য অর্জিত হয়েছে সে সম্পর্কে তার ধারণা থাকতে হবে। অর্থাৎ ধরো পারিবারিক প্রতিপত্তি, সম্পদ, সম্মান, সে যা কিছু অর্জন করেছে সেগুলোর জন্য সে প্রত্যক্ষভাবে দায়ী নয়, সেগুলো তার নিজের কৃতিত্বে অর্জিত হয়নি, এ কথাটা তাকে স্বীকার করতে হবে। এবং চতুর্থ, যেটাকে সিসিরো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন এবং সবচেয়ে কঠিন কাজ, সেটা হলো আমাদের নিজেদের প্রকৃতিকে জানতে হবে। কারণ যখনই আমরা কোনো কাজ করছি তখনই কিন্তু আমরা কোনো একটা ফল লাভ করার জন্য করছি, সেটা কি শুধুমাত্র আত্মকেন্দ্রিক, সেটার উদ্দেশ্যটা কি, নিজেকে স্যাটিসফাই করা না অপরের জন্য, সেটাকে জানতে হবে। এবং সেই জানার জন্য নিজের প্রকৃতিকে জানতে হবে। আমি কি আত্মকেন্দ্রিক, আমি কি সেলফিশ, নাকি আমি পরোপকারী, অপরের জন্য কাজ করাটাকে আমি নৈতিক দায়িত্ব বলে মনে করছি, সেই জ্ঞানটা থাকাটা খুব জরুরি। এই আত্মবিশ্লেষণের ধারণার মধ্যে দিয়েই সিসিরো উদ্দেশ্যটা স্পষ্ট হলো, কারণ তিনি মনে করলেন যে ব্যক্তি যখন কর্ম পালন করবে তখন সে তার প্রবণতা বিষয়ে সচেতন হবে, যা নৈতিক নিয়মকে গুরুত্ব দেওয়ার সাথে সাথেই নিজের প্রকৃতির সাথে সেটি সম্পর্কিত কিনা, সামঞ্জস্যপূর্ণ কিনা, তার প্রকৃতি ওই আদর্শ অনুসরণের জন্য প্রস্তুত কিনা সেটাকেও বিচার করতে পারবে। তাহলে ব্যক্তি যদি নিজের আদর্শ নিজের প্রকৃতি সম্পর্কে সচেতন হয়, তাহলে সে এমন আদর্শকেই নির্বাচন করবে যেটা তার প্রকৃতি বিরোধী নয়, যে লক্ষ্যটা সে পূরণ করতেই সমর্থ নয় অবশ্যই সে সেটাকে আদর্শ হিসাবে গ্রহণ করবে না। তাহলে দেখা যাচ্ছে যে এখানে ব্যক্তি
সমাজ স্বীকৃত নিয়ম বা আদর্শকে যেমন অন্ধভাবে অনুসরণ করছে না, তার নিজের চরিত্রের প্রেক্ষিতে আদর্শ নির্ণয় করছে, একই সাথে তার আদর্শটাও যাতে সমাজ স্বীকৃত হয়, নৈতিক নিয়মের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, সেটাও কিন্তু সে লক্ষ্য করছে। তাহলে এই ব্যাখ্যার মধ্যে দিয়ে আমরা রোমান যে ভার্টাসের ব্যাখ্যা সেটাকে অস্বীকার করার একটা মনোভাব লক্ষ্য করছি, যেখানে বাহ্য নিয়মের প্রতি আনুগত্য প্রদর্শন না করে ব্যক্তি নিজের প্রকৃতি অনুসারে নৈতিক আদর্শ নৈতিক লক্ষ্যটাকে নির্ণয় করবে এ কথাটা বলা হচ্ছে। ফলে বাধ্যবাধকতার প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ নয়, যেহেতু ব্যক্তি তার প্রকৃতি বিরুদ্ধ কোনো কিছুকে স্বীকার করছে না, তার লক্ষ্য তার আদর্শ নির্ণয়ে তার স্বাধীনতা আছে। এভাবেই রোমান নৈতিক ধারণার সাথে সিসেরো গ্রিক ধারণার বিশেষ করে স্টোয়িকদের ব্যাখ্যার একটা সামঞ্জস্য স্থাপন করার চেষ্টা করলেন, যেখানে মনে করা হলো নৈতিক সদ্গুণগুলো জীবনের চরম লক্ষ্য নির্ণয়ের জন্য যথেষ্ট। স্টোয়িকরা মনে করেছিলেন খ্যাতি যশ আভিজাত্য এগুলো অবশ্যই উৎকর্ষ অর্জনের জন্যে ভালো, কিন্তু এগুলো সম্পূর্ণভাবে অনাবশ্যক। যেমন অ্যারিস্টটল ভালো জীবন যাপনের জন্য এই বাহ্যিক যে বিষয়গুলো সেগুলোকে প্রয়োজনীয় বলে মনে করেননি। এখানে আমরা দেখছি স্টোয়িকদের ক্ষেত্রে কিন্তু প্রপার ফাংশনিং বা সঠিক কর্মের তত্ত্বের উদ্ভব হচ্ছে। অর্থাৎ একটু আগেই আমরা যেটা বলছিলাম যে অ্যারিস্টটল যেমন চরিত্রকে বেশি গুরুত্ব দিয়েছেন, ধীরে ধীরে আমরা দেখছি কর্মের মধ্যে কর্তব্যের আলোচনায় আমরা কিন্তু নৈতিক আলোচনার অভিমুখটা ঘুরে যাচ্ছে, যার কারণে এবারে নৈতিক নিয়মের ধারণা অন্তর্ভুক্ত হচ্ছে নীতি ব্যবস্থায়। যে নিয়মগুলো অনুসরণ করে ব্যক্তি তার করণীয় কোনটা সেটা নির্ধারণ করবে। কিন্তু তাদের বৈশিষ্ট্য হচ্ছে যে তারা মনে করলেন এই নিয়মগুলো ব্যক্তি সম্পর্কিত এবং অপর সম্পর্কিত উভয়ই হবে, মানে সেলফ রিগার্ডিং এবং আদার রিগার্ডিং দুটোই। এভাবেই সিসেরো তার যে গ্রন্থ অন ডিউটিস ডি অফিসিস বা যেটাকে ইংলিশ ট্রান্সলেট করা হচ্ছে ইংলিশে অন ডিউটিস, সেই গ্রন্থে স্টোয়িক সদ্গুণের সাথে রোমান ভার্টাস বা গুণের একটা মিশ্রণ ঘটালেন। তিনি মনে করলেন কোন কর্মগুলো যথাযথ সেগুলো নির্ধারণ করলেন, কর্মগুলোকে চারটি প্রধান গুণের উপর নির্ভরশীল বললেন। কি গুণ? বিচক্ষণতা, মিতাচার, সাহস এবং ন্যায়পরায়ণতা। তাহলে আমরা দেখছি কতগুলো চরিত্রের গুণের মধ্যে দিয়ে ব্যক্তির প্রকৃতির প্রেক্ষিতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে, কারণ তার এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলোই আমাদের সিদ্ধান্তকে ন্যায্য করে তুলবে। আবার চারিত্রিক বৈশিষ্ট্যের কারণেই আমরা এই সিদ্ধান্তগুলো নিতে পারছি বলে সেখানে বাধ্যবাধকতার কোনো স্থান নেই। এখন মধ্যযুগে যদি আমরা আসি, যেখানে আমরা দেখছি সিসেরো এবং সিনেকার ভাবনার একটা ধর্মীয় ব্যাখ্যা লক্ষ্য করা যায়। গ্রিক নীতিতত্ত্বে যে আত্ম উত্তরণের ধারণা ছিল
সেটারই একটা ভিন্ন রূপ লক্ষ্য করা গেল পরবর্তী যুগে। তারা কর্তব্য আর সদ্গুণের সম্পর্ক স্থাপনে স্থাপনকে পবিত্র জীবন বলে উল্লেখ করলেন। আসলে আমরা লক্ষ্য করছি অগাস্টিন এমন একটা নৈতিক দৃষ্টিকোণ গ্রহণ করলেন মধ্যযুগে এসে, যেখানে ধর্মীয় আদর্শই প্রাধান্য লাভ করল, যেখানে নৈতিক ও আধ্যাত্মিক মঙ্গল মিলিত হলো। অন্যায়কারী ঈশ্বরের আশীর্বাদ থেকেও বঞ্চিত হবে এবং সমাজ থেকেও বহিষ্কৃত হবে, যার ফলস্বরূপ সে অনন্ত সুখ লাভ করতে পারবে না এবং তার জন্য তাকে প্রায়শ্চিত্ত করতে হবে। চিত্ত শুদ্ধির কথা বলা হলো এবং তাকে অনুতাপ করতে হবে। এই অনুতাপ সম্ভব হবে যদি ব্যক্তি নিজের যে দোষ সেইটা সম্পর্কে সজাগ হয়, সে যদি সেটা কনফেস করে, ধর্মযাজকের কাছে গিয়ে কনফেস করার একটা ধারণা আমরা সেই সময় থেকে লক্ষ্য করছি। তাকে পাপ স্বীকার করতে হবে, তাকে ক্ষতিপূরণ দিতে হবে সমাজে পুনঃপ্রতিষ্ঠা পাওয়ার জন্য। কিন্তু পরবর্তী সময়ে ষষ্ঠ শতাব্দী থেকে দ্বাদশ শতাব্দীতে লক্ষ্য করা যাচ্ছে যে নৈতিকতা নির্ধারিতই হচ্ছে চার্চের আদেশ অনুসারে। এই সময় থেকেই নিয়মের নিয়ন্ত্রণ বিস্তার লাভ করল। নিয়মের প্রয়োজন হলো কারণ ধর্মযাজকেরা ব্যক্তি জীবনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে নির্ণয় করলেন ঈশ্বরের সেবা বলে। নৈতিক নিয়মের থেকেও গুরুত্বপূর্ণ হলো ঈশ্বরের নিয়ম, কারণ ঈশ্বর সর্বময় কর্তা, সমস্ত অথরিটির ঊর্ধ্বে। এই প্রসঙ্গেই প্রথম বাধ্যবাধকতার ধারণার সূচনা হলো, কারণ আমাদের লক্ষ্যই হলো তখন বাধ্যবাধকতার অনুশীলনের মাধ্যমে নম্রতা বোধ জাগ্রত করা। এই নম্রতা বোধ যদি ব্যক্তির মধ্যে প্রকাশিত হয় তাহলে সে হিতৈষিতা দয়ার অধিকারী হবে, সে আধ্যাত্মিক শক্তির অধিকারী হবে, যা তাকে অন্যায়কে প্রতিহত করার শক্তি দেবে। এভাবেই নিয়ম একটা নৈতিক আদর্শকে স্থাপন করবে। এই আদর্শ কিন্তু চরিত্র এবং দায়িত্বকে কেবলমাত্র তাত্ত্বিক আলোচনায় পর্যায়ে সীমাবদ্ধ না রেখে ব্যক্তির ব্যবহারিক জীবনে তার প্রয়োজনীয়তাকে ব্যক্ত করল। এভাবেই গ্রিক দর্শনের সময় থেকে আরম্ভ করে মধ্যযুগের দ্বিতীয়ার্ধ পর্যন্ত সাধারণভাবে অ্যারিস্টটলের তত্ত্বেরই একটা গ্রহণযোগ্যতা আমরা লক্ষ্য করছি, যদিও মধ্যযুগে তার সঙ্গে খ্রিস্ট ধর্মের সংযুক্তি ঘটেছিল, কিন্তু মূলত নৈতিকতায় একটা ইউডেমনিস্টিক অ্যাপ্রোচ আমরা লক্ষ্য করছি। সদ্গুণ অর্জনের সঙ্গেই সঠিক যুক্তি দ্বারা কর্মকর্তা ও কর্মের বিচারকে নৈতিকতায় অন্তর্ভুক্ত করা হল। মধ্যযুগের দ্বিতীয় ভাগে কিন্তু ভালোত্বের ধারণাটি কেবলমাত্র ব্যক্তি চরিত্রের গুণ বলে বিবেচিত না হয়ে কর্মের গুণ বলে গণ্য হতে আরম্ভ করল। একটা কর্মকে নৈতিক বলা কখন যাবে? যদি সেটা কোনো যথাযথ লক্ষ্য অর্জনের জন্য করা হয়, যদি সেটা সঠিকভাবে করা হয় এবং সঠিক পরিস্থিতিতে করা হয়, অর্থাৎ কর্মটিও সৎ বলে গণ্য হলো যদি সেটি ন্যায্য হয়। এক কথায় বলা হলো কর্মটি সৎ হবে যদি সেটি যথাযথ যুক্তি অনুসারে করা হয়। এখানেই
যুক্তির প্রশ্ন অ্যারিস্টটল দর্শন থেকেই যদিও ছিল, কিন্তু সেখানে আমরা সদ্গুণ অর্জনের মাধ্যমে সেই সদ্গুণগুলোই নীতি হিসাবে কাজ করছে, সদ্গুণ অনুসারে কর্ম পালন করছে, এই ব্যাখ্যাটা উপরে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছিল। কিন্তু আমরা এখানে দেখছি আধুনিক যুগ ক্রমশ যখন আসছে মধ্যযুগের শেষের দিকে, তখনই কিন্তু বলা হলো যে যুক্তির উপরে নৈতিক কর্মের বিচার হবে যুক্তি দ্বারা। এবং এইখানে যুক্তি বলতে কিন্তু ব্যবহারিক বুদ্ধিকে বোঝানো হচ্ছে, কোনো তাত্ত্বিক বুদ্ধিকে নয়, এটা মনে রাখতে হবে। ব্যবহারিক বুদ্ধির দ্বারা আমরা কি করণীয় সেটা নির্ধারণ করছি। ব্যবহারিক বুদ্ধিকে সঠিক কখন বলা যাবে? যদি কর্মের লক্ষ্য মানুষের চরম লক্ষ্যের অনুরূপ হয়, এবং যদি ব্যবহারিক বুদ্ধি ওই লক্ষ্য অর্জনের জন্য সঠিক পথ নির্ণয় করতে সমর্থ হয়। এখানেই আমরা সেই অভিপ্রায় ধারণাটাতে, কান্টের যে অভিপ্রায় ধারণা, তার কিন্তু একটা আভাস পাচ্ছি। প্রত্যেকটা ব্যক্তি তার নিজের জন্য নির্দিষ্ট কর্ম পালনের মাধ্যমেই পরিপূর্ণতা অর্জন করবে। বুদ্ধিবৃত্তি সম্পন্ন মানুষ কেবল তার সচেতনতা দ্বারা, নীতি সম্পর্কে তার ধারণার দ্বারা, তার প্রকৃতি অনুসারে কর্ম সম্পাদন করতে পারে। ফলে অনেক দার্শনিকই মনে করলেন যে বাধ্যবাধকতার প্রশ্ন উঠবে না, যেহেতু ওই নীতিগুলি মানব কল্যাণের জন্যই নির্ধারিত। এবং নীতি সম্পর্কে আমাদের জ্ঞানই আমাদের ওইগুলি অনুসরণ করতে উৎসাহিত করে। ঈশ্বরের বিধান যখন অনুসরণ করার কথা বলা হয়েছিল, তখন সেখানে বাধ্যবাধকতার প্রশ্ন ছিল, যেহেতু একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্বারা ওই নীতিগুলো নির্দেশিত হয়েছিল। কিন্তু নৈতিক নিয়মকে যে দার্শনিকেরা প্রাকৃতিক নিয়মের পর্যায়ে নিয়ে গেলেন, তারা বললেন বাধ্যবাধকতা বোধের প্রশ্ন এখানে উঠবে না, যেহেতু আমরা স্বভাবতই সমাজ জীবন যাপনের জন্য, সামাজিক জীব বলেই মানুষের মঙ্গলের জন্য ক্রিয়া করব। কারণ প্রাকৃতিক নিয়মগুলি একটা সম্প্রদায়গত মনোভাব বজায় রাখতে আমাদের সাহায্য করে, যেখানে সকলেই নিজ অধিকার সুরক্ষিত রাখার জন্যই কাজ করবে। কিন্তু কোনো একটা মানব কল্যাণ উৎপাদনকারী কর্ম যদি আমরা সঠিক বলে চিহ্নিত করি, তবে সেটিকে বাস্তবায়িত করার প্রণোদনাও কি আমাদের স্বভাবে নিহিত থাকে? আমরা কি মোটিভেটেড হই যে এইটাকে ন্যায়সঙ্গত বলে চিহ্নিত করলেও সেই সিদ্ধান্তটা অনুসারে কাজ করতে কি সবসময় আগ্রহী হই? এখানেই দার্শনিকেরা সন্দেহ প্রকাশ করলেন। কারণ তারা মনে করলেন, আমরা যেমন মঙ্গলের ধারণা দ্বারা প্রভাবিত হই, তেমনি আত্মকেন্দ্রিক আবেগ ইচ্ছার দ্বারাও প্রভাবিত হয়ে থাকি। ফলে কোনো কর্মকে আমরা সঠিক তখনই বলবো যদি সেটি কর্মকর্তার যথাযথ উদ্দেশ্য অনুসারে পালিত হয়, যথাযথ উদ্দেশ্য। ফলে দার্শনিকেরা, বিশেষ করে এখানে আমি প্রাইস আর রিডের নাম উল্লেখ করতে পারি, তারা ব্যবহারিক বুদ্ধিকে ভিন্নভাবে ব্যাখ্যা করলেন। তারা মনে করলেন যে আমাদের সেই কাজটিকে বুদ্ধি সম্পন্ন বলা যাবে যদি আমরা নৈতিক নিয়মের প্রতি অনুগত থাকি, সেই নিয়ম অনুসারে ভালো হবে না মন্দ হবে সেই রকম কোনো বিশ্বাস ছাড়াই, কেবলমাত্র নিয়মের প্রতি অনুগত থেকেই আমরা যদি কর্মটি পালন করি। তার মানে ওই নীতিগুলো স্পষ্টভাবে
কি উৎপন্ন করছে, ভালো কোনো ফল উৎপন্ন করছে বলে আমরা সেগুলো অনুসরণ করছি না, শুধুমাত্র তার প্রতি আনুগত্যের কারণেই আমরা এই নীতিগুলোকে অনুসরণ করছি, সেগুলো বুদ্ধি নির্দেশিত বলেই আমরা সেগুলোকে অনুসরণ করছি, কারণ তাদের প্রতি অনুগত থাকাই বুদ্ধিবৃত্তির পরিচয়, আর আমাদের বুদ্ধিবৃত্তি সম্পন্ন হওয়াই ওই নীতি অনুসরণের অভিপ্রায় বা মোটিভ বলে গণ্য হচ্ছে। ইমানুয়েল কান্ট এই মতের স্ট্রং সাপোর্টার, কিন্তু একটা জায়গায় রিড বা প্রাইসের মতের সাথে কান্টের মতের পার্থক্য আছে। প্রাইস আর রিড কি বলেছিলেন, তারা মনে করেছিলেন নৈতিক যে পথ, যে নীতি অনুসরণ করছি আমরা, তার উদ্দেশ্য কি, একটা শাশ্বত সত্য অর্জন, যা কিছু ভালো সেটা অর্জন করা, এবং এই ভালোত্ব ব্যক্তি নিরপেক্ষ, কিন্তু তা সত্ত্বেও ওই নীতি আমরা অনুসরণ করব। কিন্তু কান্ট মনে করলেন নৈতিক নিয়ম হলো সেই নিয়ম যা ব্যক্তি নিজে নিজের উপর আরোপ করছে, ফলে ওই নীতি সম্পর্কে আমাদের যে জ্ঞান সেটা হলো কিন্তু কোনো বাহ্য শক্তির দ্বারা আরোপিত আদেশ নয়, এ হলো আমাদের ওই নীতির বৈধতা সম্পর্কে সচেতনতা। বুদ্ধিবৃত্তি যা কিছু আমাদের জন্য প্রয়োজনীয় বলে বিবেচনা করে, কর্মের কর্তারূপে আমরা সেই অনুযায়ী প্রতিক্রিয়া করি, বুদ্ধির নির্দেশ অনুসরণ করি। কান্ট কিন্তু ধর্মতত্ত্ব নির্ভর নীতিতত্ত্বকে স্বীকার করলেন না, ঠিক এই কারণে যে সেখানে নীতি নির্ধারক ব্যক্তি নয়, অন্য কোনো কর্তৃত্ব। তিনি স্বাধীনতার ধারণাকে প্রতিষ্ঠা করতে অন্য কোনো কর্তৃত্বকেই স্বীকার করলেন না, ঐশ্বরিক নিয়মের বদলে বৌদ্ধিক নিয়মটাকে তিনি গুরুত্বপূর্ণ বলে মনে করলেন। নৈতিক নিয়ম ব্যক্তি স্বাধীনতাকে প্রতিষ্ঠা করল। আমরাই যখন আমাদের জন্য নিয়ম নির্ধারণ করছি, তখন তা আমরা আমাদেরই ব্যবহারে বুদ্ধি অনুসারে করছি। তার মানে এখানে একটা স্বনির্বাচনের প্রশ্ন আসছে। এই স্বনির্বাচনই ব্যক্তির স্বাধীনতা, তার স্বাতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে। কিন্তু নীতির উৎস সম্বন্ধে কান্ট মধ্যযুগীয় দার্শনিকদের বিরোধিতা করলেও ধর্ম নির্ভর যে নৈতিক ভাবনার মূল বিষয়ের সাথে কান্টের মতের খুব একটা পার্থক্য লক্ষ্য করা গেল না। যেমন ঈশ্বর প্রদত্ত আদেশ অলঙ্ঘনীয়, অবশ্য পালনীয় বলে মনে করা যখন হয়েছিল, ঠিক সেরকম ভাবে কান্ট বললেন নৈতিক নিয়মকেও শর্ত নিরপেক্ষ সর্বজনীন হতে হবে। তার ব্যাখ্যায় আমরা খ্রিস্টীয় নীতিতত্ত্বের একটা ধর্ম নিরপেক্ষ রূপ লক্ষ্য করছি। কান্টের নীতিতত্ত্বে স্বর্গীয় আদেশ প্রতিস্থাপিত হয়েছিল বৌদ্ধিক নিয়মের দ্বারা। আবার স্বর্গীয় আদেশ এবং সর্বজনীন যে বৌদ্ধিক নিয়ম, তার পার্থক্য থাকলেও উভয় মতই কিন্তু নৈতিক মূল্য এবং নীতিকে অত্যুৎকৃষ্ট, অতিজাগতিক, ইন্দ্রিয় নিরপেক্ষ বলে মনে করলেন। এর ফলে কি হলো, কান্টের দর্শনে বুদ্ধি ঈশ্বরের স্থান নিল এবং স্বর্গীয় আইন নৈতিক নিয়মের দ্বারা প্রতিস্থাপিত হলো, কিন্তু বাধ্যবাধকতার ধারণা কান্টের দর্শনেও একইভাবে উপস্থিত থেকে গেল। কিন্তু কেন কেন কান্ট বাধ্যবাধকতার প্রশ্নটাকে এত গুরুত্বপূর্ণ বলে মনে করলেন? কান্ট দু প্রকারের ইচ্ছাকে স্বীকার করলেন। প্রথম প্রকার ইচ্ছা সম্পূর্ণভাবে বুদ্ধি দ্বারা নির্দেশিত,
সেটা আমাদের সদিচ্ছা। এমন ক্ষেত্রে বুদ্ধি নির্ভর ইচ্ছার কোনো বিরোধী শক্তি নেই। কোনো বিরোধী ইচ্ছা নেই যা ব্যক্তিকে বুদ্ধির বিরুদ্ধে চালিত করবে, তাকে যুক্তির পথ অনুসরণ করতে বাধা দেবে। এমন ক্ষেত্রে ব্যক্তি সর্বদাই সেই কর্ম পালনে আগ্রহী হবে যা বুদ্ধি প্রদত্ত নীতি নির্ধারিত। বুদ্ধি প্রদত্ত নীতি বিষয়গত এবং বিষয়গত উভয় রূপেই আবশ্যক, কারণ তার সদিচ্ছা সেই কর্মই পালন করতে বলে যা নীতি নির্ধারিত। নীতিটি সেই জন্যে বিষয়গত এবং বিষয়গত উভয় অর্থেই আবশ্যক বলা হবে। বিষয়গত রূপে আবশ্যক কেন? কারণ বুদ্ধি যে সৎকর্ম পালনকে নির্দেশ করে সেটি ওই কর্মটির গুণেই, অন্য কোনো উদ্দেশ্য পূরণের জন্য নয়। কর্মটি যথাযথ বলেই সেটি অনুসরণে নির্দেশ দেয়। আবার একটা বিষয়গত রূপেও এটিকে আবশ্যক বলা যাচ্ছে, কারণ ব্যক্তির ইচ্ছা যেহেতু বুদ্ধি দ্বারাই চালিত, ব্যক্তি তার সদিচ্ছা অনুসারেই ওই কর্মটি পালনের প্রয়োজনীয়তা অনুভব করছে, কর্মটি পালন করছে, তাই জন্য সেটা বিষয়গতভাবেও আবশ্যক। কর্মটি সাধনই তার উদ্দেশ্য, ফলে বিষয়গত রূপেও নীতিটি যথাযথ হলেই গণ্য হচ্ছে। কিন্তু এই বিষয়টিরই পরিবর্তন হয় যদি ইচ্ছা নিজে থেকে কর্মটি পালন না করতে আগ্রহী হয়। ঠিক এমনই হয় আমাদের ইচ্ছার ক্ষেত্রে, যেখানে ব্যক্তিগত স্বার্থ, আবেগ, অনুভূতি এগুলি বুদ্ধিকে বিপথে চালিত করতে চেষ্টা করে। মানব প্রকৃতিতেই এর কারণ নিহিত রয়েছে, কারণ মানুষ বুদ্ধিবৃত্তির অধিকারী হওয়ার সঙ্গেই আবেগ অনুভূতিরও অধিকারী। এক্ষেত্রে বিষয়গত নীতি ও বিষয়গত ব্যক্তিগত নীতি আলাদা হয়ে যায়। সুতরাং ব্যক্তির ক্ষেত্রে ন্যায়সঙ্গত বা ভালো কর্মকে কন্টিনজেন্ট বলতে হয় আবশ্যক বলা যায় না, যেহেতু তার ইচ্ছা কেবল বুদ্ধি চালিত সৎ ইচ্ছা নয়। তার ইচ্ছা যদি চায় তখন সে ভালো কর্ম করছে, তার ইচ্ছা না চাইলে, আগ্রহী না হলে সে নৈতিক নিয়ম অনুসরণ করছে না। সুতরাং এই ক্ষেত্রে বিষয়গত নীতি অনুসরণের বাধ্যবাধকতা তার উপরে আরোপ করা প্রয়োজন আছে। এই কারণে কান্ট নিয়মগুলিকে শর্তহীন অনুজ্ঞা বললেন, যা সকলের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য হবে, তার ব্যক্তিগত ইচ্ছা নিরপেক্ষভাবে। সুতরাং অনুজ্ঞা বা আদেশ কতগুলো বিষয়গত নীতি, যখন এটি আদেশ বলে গণ্য হয় তখন সেটি কেবল বিমূর্ত অর্থে বৈধ হয় এমন নয়, এর একটা আদর্শমূলক শক্তি থাকবে যা ব্যক্তিকে ওই আদর্শ অনুসরণে প্রণোদিত করবে। সুতরাং যা অনুজ্ঞা তা হলো ব্যক্তি ইচ্ছার নিকট বুদ্ধির আদেশ। এভাবেই কান্টের দর্শনে বাধ্যবাধকতার ধারণার অন্তর্ভুক্তি হলো। ঠিক যেমনভাবে আমরা মধ্যযুগে খ্রিস্ট ধর্মের প্রভাবে ডিভাইন ল বা ঈশ্বরের বিধানগুলো অনুসরণের বাধ্যবাধকতাকে লক্ষ্য করেছিলাম, কিন্তু পার্থক্য এই যে কান্টের দর্শনে এই বাধ্যবাধকতা কোনো বাহ্য শক্তির নিয়ন্ত্রণ নয়, বাহ্য শক্তি দ্বারা আরোপিত নয়। ব্যক্তি যখন নিজের আবেগ চালিত ইচ্ছাকে বুদ্ধি শক্তির দ্বারা দমন করতে আগ্রহী হয়, তখনই সে তার আবেগকে অস্বীকার করে বুদ্ধির আদেশ অনুসরণ করে, কারণ ওই ব্যক্তির বুদ্ধি বিষয়গত নীতির আকারটি উপস্থাপন করেছে, কিন্তু সেটি তার ইচ্ছা সহজে অনুসরণ করতে ব্যর্থ হয় বলেই
তাকে সেই বুদ্ধির আদেশ সেটাকে বুদ্ধির আদেশ বলে গ্রহণ করতে হয়। সুতরাং কান্টও ব্যক্তির ইচ্ছার স্বাধীনতাকে স্বীকার করলেন, তার কাছেও ইচ্ছার স্বাধীনতা হলো ব্যবহারিক বুদ্ধি প্রয়োগের স্বাধীনতা। যদি ইচ্ছা আবেগ অনুভূতির প্রভাব মুক্ত হয়ে কর্ম পালন করতে সমর্থ হয় তবে তার ইচ্ছাকেও আমরা স্বাধীন ইচ্ছা বলতে পারি। কিন্তু যদি ব্যক্তির ইচ্ছা আবেগ তাড়িত হয় তবে কখনোই সে বুদ্ধি নির্দেশিত পথ অনুসরণ করতে পারে না, সেক্ষেত্রে তার ইচ্ছাকে স্বাধীন বলা যায় না। অর্থাৎ কান্ট সঠিক নির্বাচন বলতে বুদ্ধি চালিত ইচ্ছা দ্বারা নির্মিত বিষয়গত নীতি নির্ধারিত কর্মকে বুঝেছেন, যা সদিচ্ছার অধিকারী ব্যক্তি স্বেচ্ছায় এবং আবেগপূর্ণ ইচ্ছার অধিকারী ব্যক্তি আদেশ বলে অনুসরণ করে। আসলে এভাবেই আমরা দেখলাম যে কান্ট যখন এই সদিচ্ছার কথা বললেন তখন আসলে তিনি সৎচরিত্রকে চরিত্রের কথাই নির্দেশ করেছেন। যদি আমরা সৎচরিত্রের অধিকারী হই তবে কিন্তু আমাদের সদিচ্ছা থাকবে বুদ্ধি নির্দেশিত পথটাকে অনুসরণ করার জন্য। যদি আমাদের সৎ ইচ্ছা না থাকে, যদি আমাদের চরিত্রে সৎ গুণগুলো না থাকে, তখনই কিন্তু বলপূর্বক আমাদের ওই কর্মগুলো করতে বাধ্য করতে বলা হবে, তখনই কিন্তু আমাদের ওই বুদ্ধি নির্দেশিত নীতিটাকে অনুসরণ করতে বাধ্য করা হবে। সুতরাং কোথাও যেন একটা মিল অ্যারিস্টটলের দর্শনের থেকে শুরু করে কান্টের দর্শন পর্যন্ত আমরা লক্ষ্য করছি। কারণ চরিত্র এবং আত্মমূল্যায়ন না করলে আমরা কিন্তু নৈতিক কর্ম পালনে সমর্থ হই না। থ্যাংক ইউ। থ্যাংক ইউ দিদি। আমরা এতক্ষণ ধরে শুনছিলাম ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি। আমি আসলে বোধহয় একটু সময় বেশি নিলাম, আমি মাঝখানে অনেকটা স্কিপ করলাম। আমার কিছু কথা একটু বলার ইচ্ছা ছিল এক্সিস্টেনশিয়ালিস্টদের অ্যাপ্রোচ থেকে, বিশেষ করে স্বার্থের স্বাধীনতার কথা, কিন্তু আমি দেখলাম অলরেডি আমি এক্সিড করে গেছি অনেকটা, সেই জন্য আমি বাধ্য হলাম কয়েকটা জায়গাকে স্কিপ করতে। দিদি আমরা এর পরের বারে শুনবো তোমার কাছ থেকে, আমরা ভীষণ আগ্রহী বারবার করে শোনার জন্যে। কারণ মানে ভীষণ ভালোভাবে একদম প্রথম থেকে ধাপে ধাপে কিভাবে এগোচ্ছে পুরো আলোচনাটা সেটা আমরা আজকে শুনতে পেলাম। কিছু অংশ বাদ গেলে কোনো ক্ষতি নেই, আমরা আবারও নিমন্ত্রণ জানাবো এবং আমাদের নিমন্ত্রণে তুমি সাড়া দেবে এটা আমরা জানি, আমাদের বিশ্বাস। ফলত সেই নিয়ে আরেকটু বেশি এগোচ্ছি, কারণ আমাদের ইন্টারঅ্যাক্টিভ সেশন একটা সময় আমরা রেখেছি ছেলে মেয়েদের জন্যে। শুধু এইটুকুনিই বলছি যে এই সমস্ত আলোচনা থেকে কিন্তু একটা জিনিস ভীষণ রকমের পরিষ্কার, যে যখনই দর্শন চর্চা হয়েছে সে যে কোনো যুগে যে কোনো সময়ে যে দার্শনিকই করেন না কেন, তিনি কিন্তু মানুষ এবং সমাজ এই দুই দিককে, বা বলতে পারা যায় যে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি যে আমরা সমাজের সাথে, এটাই বারবার করে বোঝানোর চেষ্টা করেছেন। সেটা চারিত্রিক গঠনই হোক, সেটা ইচ্ছা প্রকাশের স্বাধীনতাই হোক, সেটা সমাজ কল্যাণকারী এক ধরনের প্র্যাকটিসই হোক, যে কোনো অ্যাঙ্গেল থেকেই আমরা দেখি না কেন, মানুষ কিন্তু সবসময় এইভাবেই বেশি রকম প্রাধান্য পেয়েছে যে সে সমাজ কল্যাণকারী চিন্তা করবে, সে কিন্তু সমাজ কল্যাণকারী চিন্তা করবে। সেখানে যদি ঈশ্বরের প্রয়োজন পড়ে তাহলে ঈশ্বরকেও ডেকে আনা হয়েছে কিছু
কিছু নিয়ম নির্ধারণ করা হয়েছে, কিছু রিকোয়ারমেন্টস তৈরি করা হয়েছে। আবার কখনো দেখা যাচ্ছে যে আমরা ইচ্ছার স্বাধীনতা এবং হচ্ছে যে সর্বোপরি যে ইম্পর্টেন্স অফ ফ্রিডম, হিউম্যান ফ্রিডম, রাইট চয়েস, এগুলোর জায়গা কিন্তু যথাযথভাবে মেনটেন করছি, যেখানে আমাদের চারিত্রিক গঠনের প্রশ্নগুলি উঠে আসছে। তো আমি এইখানে মূলত ছাত্রছাত্রীদের আমি বলবো যে তোমাদের মনে নিশ্চয়ই বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে, তা এরকম সংকোচের কোনো জায়গা নেই যে সেটি গোছানো কি অগোছালো, কি কিরকম শোনাবে, সেরকম ভাবার কোনো কিন্তু দরকার নেই। এখানে একটা আমরা দার্শনিক মন তৈরি করার জন্য সেই উদ্দেশ্যে একটা মহান মহৎ উদ্দেশ্য বলতে পারো যে আমরা সকলে কিন্তু এখানে এসেছি, এবং ম্যাডাম আমাদের সাথে আছেন, উনি তোমাদের পরিষ্কারভাবে সুন্দরভাবে কেটে কেটে একদম স্টুডেন্টদের মতন করে বুঝিয়ে দেবেন। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কিন্তু করতে পারো। দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই মূলত বলছি। যদি নমস্কার ম্যাম, হ্যাঁ যদি অন্য পার্টিসিপেন্টদেরও থাকে প্রশ্ন পরে আমরা নেব। হ্যাঁ বলো লিজা, বলো বলো। নমস্কার ম্যাম, আমার নাম লিজা বাগ, আমি দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের ফিফথ সেমিস্টারে ফিলোসফি অনার্স স্টুডেন্ট। আমার কোয়েশ্চেন হচ্ছে যে আমরা কি আমাদের সিদ্ধান্ত কি সমাজের দ্বারা নির্ধারিত হয়? যদি হয়ে থাকে তাহলে কেন আমরা বিভিন্ন সময়ে মাঝে মাঝে সমাজের বিরুদ্ধে গিয়ে বিভিন্ন অসামাজিক কাজ করে থাকি? একজন একজন করে কথা বলিনি ভূমিকা। থ্যাংক ইউ লিজা, মানে খুব তোমাদের সময়োচিত প্রশ্ন এটা খুবই। প্রথম কথা, আমার এখানে দুটো কথা বলার আছে। একটা হচ্ছে যে সমাজ দ্বারা তো অবশ্যই নির্ধারিত হয়, আমরা যে নিয়মগুলোকে অনুসরণ করি সেটাকে, নৈতিক নিয়মগুলোকে, সেটা অনেকাংশেই আমাদের প্রাচীনকাল থেকে আমাদের ঐতিহ্য অনুসারে চলে আসছে। সুতরাং যে মরাল ভ্যালু সিস্টেমগুলো আমরা বিশ্বাস করি, ছোট থেকে যেটাকে আমাদের ভালো বলতে শেখানো হয়, মন্দ বলতে শেখানো হয়, সেটাকে আমরা অনুসরণ করি। সুতরাং সমাজের বাইরে কখনো সেটা কোনো কিছুই যেতে পারে না। কারণ একটু আগেই আমি বলছিলাম যে যখন ভালো কর্ম, ভালো লক্ষ্য নির্ধারণ করার কথা বলা হচ্ছে, তখন সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে ব্যক্তির লক্ষ্য কিন্তু যে চরম লক্ষ্য তার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। সুতরাং আমার বা তোমার জীবনের যা লক্ষ্য, যা নিয়ম কোনো কর্ম সম্পাদনের, সেটা সমাজ বহির্ভূত নয়। কিন্তু একই সাথে আমরা সেটাকে কি পরিবর্তন করতে পারবো? না, নিশ্চয়ই পারবো। এখানেই আমি যেটা, যে কথাগুলো স্যারের বলছিলাম না, এখানেই বোধহয় সেই প্রসঙ্গে বলা হয়ে যায় যে সার্থ মনে করছেন, তিনি একজন অস্তিবাদী দার্শনিক, এখনো তোমরা পড়নি তার কথা, এর পরে পড়বে, তিনি কিন্তু বলছেন যে আমার অস্তিত্বটার অর্থ কি, প্রকৃত অর্থ কিন্তু আমার দৈশিক কালিক সত্তা দিয়ে আমাদের অস্তিত্বটা বোঝা যায় না। আমাদের অস্তিত্ব, যথার্থ অস্তিত্ব বুঝতে হলে আমাদের অস্তিত্বকে আমাদের উপলব্ধি করতে হবে, আমাদেরই নিজেদেরকে প্রস্তুত করতে হবে। মানে আমরা নিজেরাই নিজেদের প্রস্তুত করছি, এবং সেটা করতে গেলে কি করতে হবে, এই যে নিয়ম, সেই নিয়মগুলোও আমাদের তৈরি করতে হবে। সে স্বাধীনতা আমাদের আছে, কিন্তু সেই স্বাধীনতাটা অপার স্বাধীনতা নয়। যখনই কোনো আমি কিছু নির্বাচন করছি, আমার কোনো নৈতিক নিয়ম বলো বা অন্য যে কোনো নিয়ম, তখন আসলে আমরা সকলের জন্য নির্বাচন করি। যদি আমি শুধুমাত্র নিজের জন্য নির্বাচন করি, তাহলে কিন্তু অপরের চোখে আমি একজন আদর্শ ব্যক্তি বলে প্রমাণিত হতে পারবো না। আর আমরা প্রত্যেকেই চাই নিজেকে একজন আদর্শ ব্যক্তি বলে প্রমাণ করতে। আমরা সবাই ভালো হতে চাই, আমরা কিন্তু কেউই, স্বাভাবিক মানুষরা কেউই কিন্তু খারাপ হতে চায় না কারোর চোখে।
সুতরাং অপরের কাছে ভালো হতে গেলে আমাকে এমন একটা নিয়ম ঠিক করতে হবে যেটা সকলের জন্যই ভালো হয়। সেটা করতে গেলেই আমাদের যে স্বাধীনতাটা, সেই স্বাধীনতাটা আমার পরিস্থিতি দ্বারা সীমায়িত হয়ে গেল, কারণ আমি ওই সমাজের প্রেক্ষিতে দাঁড়িয়েই কিন্তু নির্ধারণ করব। এবং সেটা না করলেই আমার একটা টেনশন, একটা অ্যাংগুইশের কথা ওরা বলছেন, সেটা কাজ করবে। সেই টেনশনটা কিন্তু এখন আমাদের যে টেনশন সেই টেনশন নয়, সেটা খুব কনস্ট্রাকটিভ একটা, গঠনমূলক একটা টেনশন। কারণ এই টেনশনটা আছে বলেই আমরা ভালো কাজটা করি। আমি জানি যে আমাকে আমাকে রিজেক্টেড হতে হবে অন্যদের কাছে, সেই কারণেই আমি ভালোটা করি। আর এই যে তুমি বললে যে আমরা তো সেটার বিরোধিতাও করি, বিরোধিতাটা যদি সত্যি বেটারমেন্টের জন্য হয় নিশ্চয়ই বিরোধিতা করব। সমাজ যা কিছু এতদিন ধরে প্রচলিত হয়ে আছে সেটাই যদি আমরা মানে কন্টিনিউড হতে থাকে, তাহলে ডেফিনিটলি সমাজ কখনো এগোবে না। কারণ সমাজ প্রতিদিন পরিবর্তিত হচ্ছে সময়ের সাথে সাথে, সেই পরিবর্তিত সমাজ ব্যবস্থার সাথে তাল রাখতে গেলে নিশ্চয়ই অনেক বিধি আছে, নিয়ম আছে, সামাজিক নিয়ম, নৈতিক নিয়ম সবই, যেগুলোকে কিন্তু আমাদের পরিবর্তন করার প্রয়োজন আছে। তো সেই পরিবর্তনটা করাটা তখনই কিন্তু ভালো বলে গণ্য হবে যদি তুমি নিজেকে জাস্টিফাই করতে পারো যে কেন এটার প্রয়োজন আছে। আমি যে নিয়মটা মেনে কাজটা করলাম সেটা সত্যি সত্যি মঙ্গলজনক বেটারমেন্টের জন্য কিনা সেটা যদি প্রমাণ করতে পারি, তাহলে ওই পুরনো নিয়ম বদলে নতুন নিয়ম গ্রহণে কোনো অসুবিধা থাকার কথা নয়। তাহলেই বরং আমাদের সমাজ এগোবে, নয়তো তো সেটা ওই মান্ধাতার আমলের পুরনো পুরনো বিষয়গুলোকে যদি আঁকড়ে ধরে থাকে, তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে সেটা ক্ষয়প্রাপ্তই হয়ে যাবে। আমাদের পরিবর্তনটা কিন্তু ফিলোসফাররাও বলেছেন যে পরিবর্তনটা খুব কাঙ্ক্ষিত। ম্যাম, থ্যাংক ইউ ম্যাম। আর একটা কোয়েশ্চেন আছে যে আত্মবিশ্লেষণ কিভাবে সম্ভব? আত্মবিশ্লেষণ আর চারিত্রিক বিশ্লেষণ কি একে অপরের উপর নির্ভরশীল? হ্যাঁ, আত্মবিশ্লেষণ মানে তোমার চরিত্রের বিশ্লেষণই করছো, তুমি কোন কাজটা কি উদ্দেশ্যে করছো। খুব গভীরভাবে যদি আমরা একটু ভাবতে বসি, প্রাথমিকভাবে হয়তো মনে হতে পারে যে আমি খুব ভালো মানে পরোপকারের জন্য একটা কাজ করছি। হয়তো একটু গভীরভাবে ভাবলে দেখা যাবে কি জানি আমি ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য বা ইনকাম ট্যাক্সের সুবিধা পাবো বলে দান করলাম না, তো আমরা একদিনের মাইনে নিয়ে দিলাম অমুক জায়গায় বন্যা হচ্ছে বলে, সত্যি সত্যি কি সম্মানের জন্য দিচ্ছি না আমি সত্যি সত্যি তাদের প্রতি দরদি বলে দিচ্ছি। সেটা কিন্তু নিজেদের উদ্দেশ্যটাকে যদি বিশ্লেষণ করি তাহলেই তার উত্তরটা আমরা পেয়ে যাই। এখন সেটা আমরা স্বীকার করার সৎসাহসটা আমাদের থাকবে কিনা সেইটা একটা বড় প্রশ্ন। থ্যাংক ইউ ম্যাম, খুব সুন্দর বোঝালেন, থ্যাংক ইউ ম্যাম। আর কি কেউ আছো? পরে বুঝতে পারি স্যার, সেই ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য সমাজ কি কি আমরা দায়ী করতে পারি? তাকে দায়ী করতে পারি সমাজকে? সমাজকে না, সিদ্ধান্ত যদি তোমার হয় তাহলে তুমি সমাজকে কিভাবে দায়ী করছো? এক যদি হয় যে তোমাকে অন্যেরা যা বলেছে তুমি সেই কাজটাই করেছো এবং করার পর তুমি দেখেছো সেটা ভুল হয়েছে, তাহলে এক অর্থে তুমিও দোষী, কারণ তুমি অন্যের কথাই শুনেছো। কেন, তোমারও তো বিচার করে দেখার প্রয়োজন ছিল যে সেই যেটা সবাই বলছে সেটা সত্যি অনুসরণযোগ্য কিনা। তাহলে সেখানে তোমারও দোষটা আছে বলে আমি অন্তত মনে করি। কারণ আমি একদম প্রথমেই বলেছিলাম যখন কোনো একটা সিদ্ধান্ত আমরা নিচ্ছি তার আগেই কিন্তু আমাদের বিশ্লেষণ করাটা, মূল্যায়ন করাটার প্রয়োজন আছে। নেক্সট আর কেউ আছো? হ্যাঁ ম্যাম, আমি। নমস্কার ম্যাম।
আমি আকিব বিশ্বাস, দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের থার্ড সেমের স্টুডেন্ট। আমার একটা প্রশ্ন আছে, আমি করব। ম্যাম, ফার্স্ট অর্ডার ডিজায়ার নাকি সেকেন্ড অর্ডার ডিজায়ার, কোনটা ফান্ডামেন্টাল? আমার মনে হয় সেকেন্ড অর্ডার ডিজায়ার, কারণ সেকেন্ড অর্ডার ডিজায়ারই তোমার ফার্স্ট অর্ডার ডিজায়ারটা কিরকম হবে সেটা নির্ধারণ করছে। কিন্তু আমরা সবসময় সেকেন্ড অর্ডার ডিজায়ারটা আমাদের থাকে না, আমরা যা ইচ্ছা হচ্ছে সেটাই করি অনেক সময়। কিন্তু আমাদের ইচ্ছাটা কিরকম হবে সেইটা নির্ধারণ করার মতন দৃঢ়তা কিন্তু আমাদের থাকে না সবসময়। সুতরাং তুমি যদি বলো যে সত্যি সত্যি মেটাফিজিক্যাল মেটাফিজিক্যালি কোনটা বেশি ফান্ডামেন্টাল, আমি বলবো যে ফার্স্ট অর্ডার, যেহেতু ফার্স্ট অর্ডারই আমাকে বলছে যে কোন কাজটা আমার করা উচিত, কিভাবে করা উচিত, সেটা আমাদের সবার মধ্যে থাকে। কিন্তু যারা বিচক্ষণ, যারা সত্যি সত্যি একজন পার্সন, একটা মরাল অ্যাকশনের এজেন্ট বলে পরিচিত হচ্ছে, তারাই কিন্তু একমাত্র এটা করতে পারে যে আমি কোনটা ইচ্ছা করব সেটা আমি যদি না ঠিক করি, তাহলে আমার সাথে অন্যান্য অ্যানিমালদের আর কোনো পার্থক্য থাকে না। আমার মধ্যে যে দোষ ত্রুটিগুলো আছে সেটাকে যদি আমি উৎপাটন করার কথা না ভাবি, আমি যদি সৎ চরিত্রের হব এই ইচ্ছাটা প্রকাশ না করি, আমি যদি না ভাবি যে আমি অন্যের উপকারে কাজ করব, এই ইচ্ছাটা আমার মধ্যে জাগ্রত করতে গেলে তাহলে আমার সেকেন্ড অর্ডার ডিজায়ারটাকেই দরকার। ওয়ান টন বলা হচ্ছে, যেখানে আমরা অ্যাওয়ারই নই যে আমাদের সেইটা করার প্রয়োজন আছে, আমাদের ইচ্ছেটা। যেমন অ্যারিস্টটল বলেছিলেন আমাদের সদ্গুণগুলো অর্জন করতে হবে, সেটাও তো ওয়ান কাইন্ড অফ ইচ্ছা, ডিজায়ার, যে আমি যে চাইবো যে সদ্গুণগুলো অর্জন করতে, সেটা যদি আমি আগ্রহী না হই। আমার ছোটবেলা থেকে বলা হয়েছে যে বড়দের রেসপেক্ট করো, বন্ধুদের সাথে টিফিন ভাগ করে খাও, সবসময় বাড়িতে এসে মাকে সব সত্যি কথাটা বলো, এই কথাগুলো আমাকে শেখানো হয়েছে। কিন্তু যখন থেকে আমি বড় হয়েছি, নিজে সিদ্ধান্ত নিতে শিখেছি, তখন যদি আমি ওইগুলোকে অনুসরণ না করে আমি আবার মিথ্যে কথা বলাটাকেই আমার প্র্যাকটিস করে নিই, তাহলে আমি আমার ইচ্ছার উত্তরণ ঘটাতে পারলাম না। সুতরাং সেকেন্ড অর্ডার ডিজায়ারটা কিন্তু আমাদের প্রত্যেকের থাকা উচিত, এবং ওটা থাকলে তবেই আমাদের আমরা আলাদা হব, আমরা স্বতন্ত্র হব। কারণ আমি আমার চরিত্রকে নির্ধারণ করছি, নির্ণয় করছি, গঠন করছি, এই কনফিডেন্সটা থাকতে হবে, এবং সেটা করলে তবেই আমার আমার ইচ্ছা অনুসারে আমি আমার কর্মটা করতে পারবো। নয়তো তো বাবা বলে দিয়েছে এটা করতে, তাই আমি করেছি, সেখানে আমার ইচ্ছা তো আর থাকছে না। আঁকির প্রশ্নটা সত্যি ভালো এবং খুব প্রাসঙ্গিক, এবং দিদির যে এক্সপ্লেনেশন সেটা শুনে এরকমটাই মনে হচ্ছে চারিত্রিক দৃঢ়তা এখানে কতখানি প্রয়োজন। এবং আমাদের যে উদ্দেশ্যে এই মানে বারবার করে ফেরত আসছে ওই একই বিষয়ে, যে ওয়েবিনার একটা আয়োজন করার যে উদ্দেশ্য সেটা কিন্তু এই তোমাদের মানে স্টুডেন্টসদের জন্য বলছি, যে তোমাদের এই প্রশ্ন থেকেই বোঝা যায় যে এইগুলো তোমাদের পক্ষে, তোমাদের প্রশ্ন করার মানে প্রশ্ন জাগ্রত হওয়া মনে এবং তার যথাযথ উত্তর তোমার কাছে পৌঁছে দেওয়ার যে আমরা দায়িত্ব নিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণভাবে আজকে সফল। কারণ দেখো চারিত্রিক দৃঢ়তা কতখানি কাজে দেয়, কতখানি এটা প্রাসঙ্গিক, এবং তোমাদের চলার পথে এটা কতখানি প্রয়োজনীয়। আর কি কেউ আছো আঁখির পরে যে প্রশ্ন করতে চাও? হ্যাঁ ম্যাম, আমি বলো বলো। আমারও ভালো লাগছে সবাই এত প্রশ্ন করছে, সেটাতে মনে হয় যে অনেক সাকসেসফুল হয় তোমাদের সেমিনারটা। বলো। নমস্কার ম্যাম, আমি অনুশ্রী মণ্ডল, দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে থার্ড সেমের স্টুডেন্ট। ম্যাম বলছি, আমাদের ইচ্ছাটাও কি ন্যাচারাল হতে পারে না? তাহলে তো ইচ্ছা করে চাপিয়ে দেওয়ার কোনো
প্রশ্ন ওঠে না। ইচ্ছা তো ন্যাচারাল, অবশ্যই চাপিয়ে দেওয়ার প্রশ্নটাও কিন্তু উঠছে না এই জন্যে, কারণ এই যে ইচ্ছাটা, সেটা যদি তুমি, তোমারই বুদ্ধি নির্ধারণ করে যে তুমি কোন কাজটা করবে, তাহলে কিন্তু চাপিয়ে দেওয়ার প্রশ্নটা উঠছে না। কিন্তু দেখতে হবে যে তোমার বুদ্ধিটা বুদ্ধির কথা শুনে চলছে না তোমার আবেগের কথা শুনে চলছে। যদি আবেগের কথা শুনে চলে, তাহলেও কিন্তু আসলে তোমার ইচ্ছাটা স্বাধীন ইচ্ছা নয়, কারণ সেখানেও তুমি তোমার আবেগকে দমন করতেই পারছো না। তুমি হয়তো জানো যে এটা ঠিক নয়, তোমার এখন রসগোল্লা খেতে ইচ্ছা করছে, তুমি ভাবছো যে এই টাকাটা আমার বাঁচিয়ে রাখলে একটু ভবিষ্যতে সুবিধা হবে, কিন্তু তুমি পারছো না সেটা করতে, সেইটাও কিন্তু তোমার জন্যে সঠিক হচ্ছে না, কারণ সেখানেও তোমার বুদ্ধির কথাটাকে তুমি মাথায় রাখতে পারছো না, তার অনুসারে তুমি কাজটা করতে পারছো না। সুতরাং চাপিয়ে দেওয়া কান্ড কখনো বলবেন না, তুমিই কাজটা করছো। ফ্রিডম অফ উইল বলতে আসলে কিন্তু কান্ট এটাই বুঝেছেন যে ফ্রিডম ফ্রম অল কাইন্ডস অফ ইমোশনস। শুধু বুদ্ধি যখন নিজের পথ অনুসরণ করে কাজ করতে পারে, তখনই আমরা ব্যক্তির বুদ্ধিটাকে স্বাধীনতা আছে বলে মনে করি। সুতরাং চাপিয়ে দেওয়ার প্রশ্ন কখনো নয়, যখন তুমি ওটাকে প্র্যাকটিস করছো যে তুমি বুদ্ধির কথা শুনে চলবে, তখন হয়তো তোমাকে দমন করতে হচ্ছে, কিন্তু যদি তুমি ওটা অর্জন করতে পারো, ওই বুদ্ধিটাকে মানে আবেগের উপরে আবেগটাকে কন্ট্রোল করতে পারো, তখন কিন্তু আর চাপিয়ে দেওয়ার প্রশ্নটা উঠবে না, তখন বুদ্ধির দ্বারাই তুমি চালিত হবে। থ্যাংক ইউ ম্যাম। হ্যাঁ অনুশ্রী, ভালো প্রশ্ন করেছ। এখানে দেখো, মানে আমি দিদির কথা একটু সুর টেনে বলছি যে একটা জিনিস একটু লক্ষণীয়, যে দার্শনিকেরা কিন্তু সবসময় যতটাই একটা মানুষ পথ চলুক না কেন, তার যত কম বয়স হোক না কেন, যত অভিজ্ঞতা কম হোক না কেন, তবুও কিন্তু তার পথ যাতে সচ্ছল হয় তার জন্য সবসময় চেষ্টা করেছেন। এবং এই নৈতিকতার যত আলোচনা আছে সেটা দেখবে অত্যন্ত রকমের জীবনমুখী। এর পরে কি কেউ আছো প্রশ্ন করবে? হ্যাঁ বল। নমস্কার ম্যাম। নমস্কার। আমি দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে থার্ড সেমিস্টারে ফিলোসফি অনার্স এর স্টুডেন্ট। আমার প্রণাম নেবেন আপনি আর সমস্ত শিক্ষার্থীদের নিও। খুব ভালো লাগছে তোমাদের সাথে আলোচনা করে, প্রত্যেকের প্রশ্নগুলোই খুব সুন্দর। এখানে উপস্থিত সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমার প্রণাম। ম্যাম আমার একটা কোশ্চেন ছিল, আমি কি করতে পারি? ম্যাম আমাদের ফ্যামিলিতে আমাদের প্রিয়জনরা আমাদের সাথে তো নিঃস্বার্থ আর শর্তহীনভাবে অনেক কাজ করে থাকেন আমাদের জন্য, তো এটা কি ওনাদের চয়েস নাকি ওনারা শুধুমাত্র কর্তব্যবোধ থেকে এই কাজ করে থাকেন? আচ্ছা, একদম একটা অন্য প্রসঙ্গ মনে পড়ে যাচ্ছে এই প্রশ্নটাতে। আমার ফেমিনিস্ট ফিলোসফারদের ব্যাখ্যাটা খুব মনে আসছে, কারণ অনেকেই মনে করেন যে আমাদের যেই রিলেশনগুলো, শুধু যেই পরিবারে না, তুমি ফ্যামিলির কথা বললে, আমি বলছি সোশ্যাল বা পলিটিক্যাল অ্যাসপেক্টেও, আমাদের যেমনভাবে নিঃস্বার্থভাবে আমরা পরিবারে করি সেরকমই সম্পর্কটা হওয়া উচিত। ইনফ্যাক্ট অনেকেই আবার বলছেন, সেই প্রেক্ষিতে ধরেই আমি বলি যে এই যে নিঃস্বার্থভাবে করছেন, নিঃস্বার্থভাবেও করছেন, সেটা কি সত্যি সত্যি তারা পরিবারে যখন করছেন মা সন্তানের প্রতি, তখন হয়তো নিঃস্বার্থভাবে করছেন, কিন্তু যদি সামাজিক প্রেক্ষাপটে করার কথা বলা হয়, তাহলে কিন্তু তার একটা চয়েসের কথা অবশ্যই মাথায় রাখতে হবে। তিনি নিজে চুজ করছেন কিনা নিজেকে স্যাক্রিফাইস করার জন্য,
অনেকেই মনে করি আমরা যে স্যাক্রিফাইসটা হচ্ছে একটা সবচেয়ে বড় ভ্যালু, আমাদের প্রত্যেকেরই অন্যের জন্য স্যাক্রিফাইস করা উচিত। কিন্তু প্রথম প্রশ্ন হলো যে আমরা সত্যি সত্যি চাইছি কিনা স্যাক্রিফাইস করতে, সেইটা বিচার না করলে, বিশেষ করে আমরা নারীবাদীদের কথা যদি ভাবি, তাহলে আমাদের সমাজে কিন্তু মেয়েরাই সবচেয়ে বেশি ডিপ্রাইভড হবে। তাদের এই স্বাধীনতাটা দেওয়ার দরকার যে সে কতটা স্যাক্রিফাইস করতে চায়, কারণ পরিবারে আমরা ভারতীয় শুধু বলবো না, অনেক দেশেই মেয়েরাই কিন্তু স্যাক্রিফাইসটা বেশি করে সন্তানের জন্য, পরিবারের অন্য সদস্যদের জন্য। কিন্তু এটা তাদেরকে জিজ্ঞাসা করার একটা দায় আমাদের আছে যে সত্যি সত্যি তার স্যাক্রিফাইসটা তিনি বাই চয়েস করছেন নাকি এটা শুধুই একটা প্রথা বলে করছেন। থ্যাংক ইউ, একটা প্রশ্ন করলে। সন্তান যেমন মায়ের মমতা পাচ্ছে, মাও কিন্তু মায়ের মাতৃত্বে বোধ অনুভব করছে সন্তানের জন্য। পরস্পর একটা দেওয়া নেওয়া কিন্তু চলছে দুজনেরই মধ্যে, পুরোটা হয়তো নিঃস্বার্থ বা নিঃস্বার্থ নাও হতে পারে। ঠিকই, এর পরে আর কেউ আছো পৌলমীর পরে? হ্যাঁ ম্যাম। হ্যাঁ বল। নমস্কার ম্যাম। নমস্কার, আমি তিস্তা পাল, দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের থার্ড সেমিস্টারের ছাত্রী। ম্যাম আমার প্রশ্ন হলো যে আমাদের ইচ্ছা প্রকাশ করার স্বাধীনতা অনুভব করলেও অনেক সময় আমাদের যেটা প্রয়োজন সেটাকেই আমরা বেছে নিই, তাহলে কি নির্বাচনেরও একটা গুরুত্বপূর্ণ ক্রম আছে? আমি বুঝলাম না, একবার প্লিজ রিপিট করবে। আমাদের ইচ্ছা প্রকাশ করার স্বাধীনতা আমরা অনুভব করি, কিন্তু অনেক সময় যেটা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ সেটাকেই আমরা বেছে নিই, তাহলে কি নির্বাচনেরও একটা গুরুত্বপূর্ণ ক্রম আছে? নির্বাচনে তো অবশ্যই ক্রম আছে, কারণ তোমাকে তো জাস্টিফাই করতে হচ্ছে তুমি কেন কোনোটাকে বেছে নিলে। তো সেখানে যদি তুমি ওই যুক্তিগুলো দেখাও, তাহলেই তো তোমার নির্বাচনের একটা ক্রম স্বীকার করতেই হচ্ছে। তুমি ককে যদি খয়ের থেকে বেশি ইম্পর্টেন্ট মনে হয়, তোমার উদ্দেশ্য জীবনে লক্ষ্য পূরণ করার জন্য ক কাজটাকে বেছে নেওয়াটা যদি বেশি জরুরি বলে মনে হয়, তাহলে নির্বাচনের ক্রম তো স্বীকার করতেই হবে। তুমি যদি 10টা বিকল্পের মধ্যে যে কোনো একটা নিলেই যদি হয় এটা বলতে হয়, তাহলে বিকল্পগুলো সমান গুরুত্বপূর্ণ বলতে হয়। সেক্ষেত্রেও কিন্তু তোমার একটা চয়েস থাকবে, তুমি ব্যক্তিগতভাবে কোনটাকে বেশি পছন্দ করছো সেটা অনুসারে কিন্তু তোমাকে নির্ধারণ করতে হবে। অনেক ধন্যবাদ ম্যাম। থ্যাংক ইউ। আমাদের সময় অলরেডি পার হয়ে গিয়েছে, 6টা বেজে গিয়েছে, কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে দেখছি প্রচুর মানে প্রশ্ন আছে, তবে আর বেশি দেরি করা যাবে না। আমি খুব দুঃখিত, কিন্তু তোমরা তোমাদের প্রশ্নগুলি সাজিয়ে রাখতে পারো, আমাকে দিতে পারো, আমি নাহে পরে ম্যাডাম এর সাথে শেয়ার করে নেব এবং ওনার উত্তর আমি তোমাদের কাছ পর্যন্ত পৌঁছে দেব, এই কথা আমি দিলাম। এবং তোমরা আমাদের সাথে থেকো এরকম বিভিন্ন ওয়েবিনারে, আমি সকল পার্টিসিপেন্টসদের এই কথা বলছি, আপনারা সবাই যারা আছেন, মানে আমি জানি এটা একটা ইন্টারনেট মানে দ্বারা এটা পরিচালিত হচ্ছে, আমরা এইভাবে ডিজিটালি আমরা সবাই একসাথে আজকে একটা ওয়েবিনার অর্গানাইজ করতে সক্ষম হয়েছি, এবং সেই কারণেই বিভিন্ন জায়গায় যাদবপুর ইউনিভার্সিটি থেকে, বিভিন্ন কলেজ থেকেও আমি দেখছি বিভিন্ন পার্টিসিপেন্টসরা আছেন। আমি সবাইকেই এই শেষবেলাতেও আবার করে ওয়েলকাম করছি, আবারও ভবিষ্যতের কোনো ওয়েবিনারে আপনারা অবশ্যই থাকবেন, কিন্তু এখন হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার করার পালা। তাই আমি ডক্টর শালমলি পালিতকে অনুরোধ করছি, ম্যাডাম প্লিজ ডু দি অনার্স। থ্যাংক ইউ ম্যাম, এটা যেহেতু একটা কনভেনশন, বাট ইট ওয়াজ এ স্প্লেন্ডেড ডিসকাশন, সো অন ডেভেলপিং দি মরাল ক্যারেক্টার বাই ক্রিয়েটিং আ ব্যালেন্স, অ্যাকচুয়ালি ইট ইজ আ ব্যালেন্স বিটুইন
the emotion and desires on one hand and the duties on the other hand. And I totally agree with ma'am who said that she has given an in-depth reflective way to think about and develop the inner self. আমার মনে হয় ছাত্রছাত্রীদের এই জায়গাটা খুব হেল্পফুল হবে যে ম্যাম এই যে জায়গাটা বলে দিলেন মানে কিভাবে চারিত্রিক গঠনের সাথে তারা তাদের নৈতিকতা বোধ এবং কর্তব্য বোধকে মানানসই করে মানে বর্তমান সমাজে বা তার নিজেদেরকে প্রতিষ্ঠা করবে বা সবসময় মানে নৈতিক দিকটাকে বজায় রাখবে মানে সত্যি মানে অতুলনীয় মানে আমরাও ভীষণ ভাবে উপকৃত হলাম স্পেশালি অন মাই পার্ট আমার এত ভালো লাগলো মানে আই ওয়াজ লিসনিং থ্রু আউট দ্য ডিসকাশন মনে হচ্ছে ইট শুডন্ট হ্যাভ এন্ডেড হিয়ার মানে লেট ইট বি সিক্স লেট ইট বি সেভেন হোয়াট এভার ইট ইজ ইফ অপরাজিতা দি ইজ ফ্রি দেন উই ক্যান হ্যাভ দ্য হোল ডে Definitely. So, but getting back to the convention and getting back to the session demands. So, firstly, I would like to thank Dr. Oparajita Mukhopadhyay, our respected Oparajita Di. Thank you very much for gracefully accepting this invitation and coming without the cooperation of all this. I mean, this is a teamwork and it was a unity work. So without the whole, the whole gamut, it would haven't been possible. But to mention someone special will be Shumona Chando, who has been taking up the first active part of doing a live YouTube streaming in our DGC Philosophy Department YouTube channel. So this was the first grand occasion from our department of streaming it live. This was an experiment, this was an experience, and this was really a great success. I was going through the live streaming also. The time was appropriately done rightly, no delay in streaming part. So thanks to Shomona Chanda ma'am. And last but not the least, I should mention Dr. Bhumika Kanjilal, our respected HOD, for making every possible arrangements to conduct this webinar so smoothly. Thank you, everyone. This was on my part to deliver the vote of thanks for everyone. And hereby, we call for the end of the session. Yes, thank you, ma'am. Thank you, Oparajita Di. Yes, sir. আমি লিভ করি তাহলে হ্যাঁ দিদি থ্যাংক ইউ আচ্ছা দিদি